সবাইকে জানাই নমস্কার। আজকে আমরা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ লাইফস্টাইল ম্যানেজমেন্টের তরফ থেকে একটা ওয়ার্কশপ অন মেডিটেশন অ্যাটেন্ড করার জন্য আমরা এখানে এসেছি। তো বিফোর উই স্টার্ট আওয়ার প্রসিডিংস টুডে, আই উড লাইক টু ইনভাইট অজন্তাজি, একটা গণেশ বন্দনা দিয়ে স্টার্ট করুন। তারপরে আমরা, যেহেতু স্বামীজির জন্মদিন এই কদিন আগেই হলো, ওনাকে বরণ করবো, ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করবো। হি ওয়াজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট মেডিটেশন মাস্টার অফ দ্য ওয়ার্ল্ড। মেডিটেশনের সম্বন্ধে ওনার যা লেখা, মানে কম্প্রাইজিং অল রেসপেক্টস অফ মেডিটেশন, মেডিটেশন, আচ্ছা মেডিটেশন আর যোগ কে সম্বন্ধ মে স্বামীজি কা জো, স্বামী বিবেকানন্দ কা জো বিচার হ্যায় वो सर्वव्यापी, सभी धर्मों में समान रूप से एक्सेप्टेबल है। तो आज चूंकि अभी कुछ दिन पहले उनकी जन्मतिथि गई है, हम लोग उनको माल्यार्पण करेंगे, उसके बाद हमारा कार्यक्रम शुरू करेंगे। तो सर्वप्रथम गणेश वंदना के लिए अजंता सरकार, जो एक मशहूर गायक हैं, अनूप जालोटा जी के साथ में भी गाती हैं, बॉम्बे में, प्राय बॉम्बे रहती हैं, उनको हम लोग आज वेलकम भी करते हैं और साथ साथ उनको रिक्वेस्ट करते हैं कि आप गणेश वंदना के साथ आज का कार्यक्रम शुरू करें। नमस्कार, मैं अजंता सरकार आप सभी को इंटरनेशनल इंस्टीट्यूट ऑफ लाइफस्टाइल मैनेजमेंट की तरफ से सबको मैं स्वागत करती हूँ। एक गणेश वंदना के डॉक्टर साहब ने मुझे को आमंत्रित किए हैं इस प्रोग्राम में, तो उनको सबसे पहले थैंक यू एंड ऑब्वियसली विवेकानंद जी को प्रणाम करते हुए मैं एक गणेश वंदना छोटे से कर रही हूँ। जय गणेश, जय गणेश देवा, आप भी गाइए। जय गणेश, जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। इस गाने को आपको सभी घर में पूजा देते हुए गाते होंगे, तो मेरे साथ सब गाइए। जय गणेश, जय गणेश, जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। जय गणेश, जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। एक दंत दयावंत चार भुजा धारी, एक दंत दयावंत चार भुजा धारी, माथे पर तिलक सोहे मुझ की सवारी, माथे पर तिलक सोहे मुझ की सवारी। एक दंत दयावंत चार भुजा धारी, माथे पर तिलक सोहे मुझ की सवारी। उसके बाद लड़ुअन की भूक लगी और लगी मेवा, लड़ुअन की भूक लगी और लगी लेवा, माता जा की पार्वती पिता महादेवा।
जय गणेश जय गणेश जय गणेश देवा माता जाकी पार्वती पिता महादेवा जय गणेश देवा। इस वंदना के साथ इंस्टीट्यूट ऑफ लाइफस्टाइल मैनेजमेंट को मैं आज शुरुआत की हूँ। इसके बाद डॉक्टर सर ने जो कार्यक्रम सजाए हैं वो हम सब एंजॉय करेंगे। थैंक यू सो मच अजंता जी फॉर दिस ब्यूटीफुल सॉन्ग डेडिकेटेड टू लॉर्ड गणेश फॉर द ऑस्पिशियस ओपनिंग एंड द ऑस्पिशियस फंक्शनिंग ऑफ दिस वर्कशॉप ऑन मेडिटेशन। थैंक यू सो मच। আমাদের মধ্যে একজন গেস্ট আজকে এসেছেন, আরেকজন ডক্টর শম্পা দাস, উনি বেঙ্গল আয়ুষ মেডিকেল অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি। আমি ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি, উনি স্বামীজির মূর্তিতে একটা মালা অর্পণ করেন। আই ইনভাইট ডক্টর শম্পা দাস টু গার্ল্যান্ড দ্য পোর্ট্রেট অফ স্বামী বিবেকানন্দজি অন হিজ অস্পিসিয়াস বার্থডে। अरुणा जी आपसे रिक्वेस्ट है कि आप स्वामी जी को माला अर्पण करें। ये हमारा अपना तरीका है जो नए गेस्ट आते हैं उनको इससे सम्मान देने का। आप आइए। Start our workshop on meditation. Meditation used to be a spiritual process. যখন মেডিটেশন শব্দটা স্টার্ট হলো হাজার হাজার বছর আগে, ধ্যানের উদ্দেশ্য ছিল একরকম। তখন এটা আধ্যাত্মিক জগতের একটা ব্যাপার। তো যেহেতু আধ্যাত্মিক জগতের ব্যাপার, আধ্যাত্মিক জগৎ মানে হচ্ছে যে আমাদের সকলের কল্যাণের জন্য যে কাজ করা হয় সেটা হচ্ছে আধ্যাত্মিক জগতের কাজ। লৌকিক জগতের কাজ হচ্ছে যখন আমরা আমাদের ভরণ পোষণের জন্য কাজ করি সেটাকে লৌকিক জগতের কাজ, আর আধ্যাত্মিক জগৎ হচ্ছে যখন আমরা সারা বিশ্বের কল্যাণের কথা ভাবি। তো আমরা এই ওয়ার্কশপটা স্টার্ট করব একটা বৈদিক মন্ত্র দিয়ে। কয়েকটা বৈদিক মন্ত্র আছে যেখানে আমাদের বলা হচ্ছে যে সকলের কল্যাণ হোক। যেমন একটা হচ্ছে লোকা সমস্তা সুখিনো ভবন্তু, সব্বার কল্যাণ হোক। সব্বার কল্যাণের মধ্যে লোকা সমস্তা সুখিনো ভবন্তু, লোকা সমস্তা মানে হচ্ছে লোকের মধ্যে সব সব জায়গায়। লোক মানে তিনটে লোক, একটা লোকের কথা বলা হচ্ছে না, ত্রিলোক। এই ত্রিলোকে যেখানে যে আছে সকলের মঙ্গল কামনা করে আমরা আমাদের এই আজকে ওয়ার্কশপটা স্টার্ট করছি। লোকা সমস্তা সুখিনো ভবন্তু। আরেকটা উপনিষদ থেকে বলা হচ্ছে
सर्वेषां स्वस्तिर्भवतु, सर्वेषां शान्तिर्भवतु, सर्वेषां पूर्णं भवतु, सर्वेषां मंगलं भवतु। सकले स्वस्तिते थाकुक, माने सबाई वेलबिंग थाकुक, सबार मंगल हो, सबाई शांतिते थाकुक, सबार आशा, सबार जे दरकारी जिनिसगुलो, दरकार बोलते जे डिजायर्स एवं डिजार्व, देयर आर टू वर्ड्स। आई मे डिजायर टू बी प्राइम मिनिस्टर ऑफ इंडिया, बट आई हैव टू थिंक वेदर आई डिजर्व इट और नॉट। द डिजायर शुड ऑलवेज मैच विद आवर डिजर्वमेंट। डिजायर करले हबे ना, शुधु डिजायर करार आगे वी शुड फील दैट वी डिजर्व इट। विदाउट डिजर्वेशन डिजायर हैज गॉट नो वैल्यू। তাই তো, আমি দু একটা গান করলাম, ভাবো যে আমি অনুচরাটা হয়ে যাবো, তা তো হবে না, নাকি? ন্যাচারালি আমাকে তার জন্য ডিজার্ভ হতে হবে, আমি আমাকে সেই জন্য যোগ্যতা প্রাপ্ত করতে হবে, সেই জন্য আমাকে রেওয়াজ করে যেতে হবে, তার মধ্যে সময় দিতে হবে, তবে সেটা পারব। যে কোনো জিনিস প্র্যাকটিস ছাড়া হয় না। একটা রিসার্চ করে দেখা, এগুলো সবই মেডিটেশনের পার্ট, আমরা ঢুকছি আস্তে আস্তে। মেডিটেশন ব্যাপারটা খুব সহজ, আমরা মনে করি মেডিটেশন ইজ দ্য মোস্ট ডিফিকাল্ট থিং ইন দ্য ওয়ার্ল্ড, দ্যাট ইজ আওয়ার নোশন, বাট মেডিটেশন ইজ দ্য মোস্ট ইজিয়েস্ট থিং ইন দ্য ওয়ার্ল্ড ওয়ান্স ইউ গেট টু নো হোয়াট মেডিটেশন ইজ। উই আর নট অ্যাওয়ার অফ হোয়াট মেডিটেশন ইজ, দ্যাট ইজ ওয়াই ইট বিকামস ডিফিকাল্ট। যে ফ্লাইট চালায় তার কাছে ওটা খুব জলভাব, কিন্তু যে জানে না তার কাছে ফ্লাইট চালানো একটা বিরাট ব্যাপার। গাড়ি সবাই চালাতে পারে হয়তো, কিন্তু ফ্লাইট চালানোর ব্যাপারটা একটু কষ্টকর, মানে খুব মনে হয় যেন খুব একটা বড় ব্যাপার এটা। ঠিক সেরকম মেডিটেশন যারা জানে না তাদের কাছে এটা খুব বড় ব্যাপার, কিন্তু যারা জানে, যারা বুঝে গেছে ব্যাপারটা, তার ফিলোসফিটা যদি বুঝে যান, তাহলে ইট ইজ দ্য মোস্ট ইজিয়েস্ট থিং ইন দ্য ওয়ার্ল্ড। বিকজ ইন মেডিটেশন উই আর নট রিকোয়ার্ড টু ডু এনিথিং। মেডিটেশন এমন একটা জিনিস যেখানে কিচ্ছু করার দরকার নেই, কিচ্ছু করতে লাগছে না, তো কুছ আপকো করনা হি নাহি হ্যায় মেডিটেশন মে, নাহি করনা হি মেডিটেশন হ্যায়। तो नहीं करना तो बहुत इजी होता है, करने में डिफिकल्टी है, ना करा तो कोई डिफिकल्टी नहीं। তাহলে কত ইজি ব্যাপার এটা, না করা জিনিসটা, যে কোনো জিনিস আপনি করছেন না, আপনি শান্তভাবে বসে আছেন, দ্যাট ইজ মেডিটেশন। কিন্তু দ্যাট বিকামস ভেরি ডিফিকাল্ট। কেন ডিফিকাল্ট সেটা আমরা পরে আসছি। তো মেডিটেশন ইজ দ্য মোস্ট ইজিয়েস্ট থিং ইন দ্য ওয়ার্ল্ড, মোস্ট সিম্পলেস্ট থিং ইন দ্য ওয়ার্ল্ড। আর মেডিটেশন হচ্ছে দ্য বেস্ট মেডিকেশন, দ্য বেস্ট মেডিসিন in the whole world. Meditation has got the capability to take care of each and every element of our problems, each and every element of our life. It can take care of it. How does it happen, we will discuss it later. Je ki kore meditation kaaj korche, amra ajke je alochona ta rakhbo ekhane, meditation ta ke dharmo theke alada korbo, adhyatmik taro kotha bolbo na, মানে আধ্যাত্মিক এবং ধর্মের মধ্যে গেলে এর মানে বর্ণনা করা মানে শেষ করা যাবে না, শেষ ক্লাস না হলে আমি সেটাকে সায়েন্স দিয়ে মিলিয়ে দেবো, সায়েন্স দিয়ে মিলিয়ে দেবো। বিকজ সায়েন্স অ্যান্ড স্পিরিচুয়ালিটি, আমরা মনে করি সায়েন্স এবং রিলিজন আলাদা আলাদা দুজন, তা নয়, একজন অপরজনের পরিপূরক। যদি যেটা আপনি জানেন যে হোয়াট ইজ রিলিজন অ্যান্ড হোয়াট ইজ সায়েন্স, সায়েন্স অ্যান্ড স্পিরিচুয়ালিটি বোথ কমপ্লিমেন্ট টু ইচ আদার, there is a correlation between these two. এই দুটো হলে পূর্ণ হবে। যেখানে সায়েন্স কাজ করে না সেখান থেকে স্পিরিচুয়ালিটির কাজ আরম্ভ হয়ে যায়। যখন ডাক্তাররা বলে দেয় যে আর কোনো কিছু করা যাবে না, তারপরে রোলটা চালু হয়ে যাচ্ছে। তার মানে বোথ হ্যাভ গট দ্য রোল। ইনিশিয়ালি আমরা কম মত দিই, যখন দেখি যে আর কেউ পাচ্ছে না, সায়েন্স জগৎ পাচ্ছে না, মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড এটাকে আর পাচ্ছে না, তখন আমরা ছেড়ে দিই স্পিরিচুয়াল ওয়ার্ল্ড এর উপরে। তো দেয়ার ইজ এ কোরিলেশন বিটুইন দিস টু ওয়ার্ল্ডস, উই ক্যানট ডিভাইড ইট। দেয়ার ইজ এ কোরিলেশন, বাট ফর আজকে মাত্র এক ঘন্টার প্রোগ্রাম, এই এক ঘন্টার প্রোগ্রামের মধ্যে আমরা মেডিটেশন জিনিসটা কি এবং কিভাবে প্র্যাকটিস করবো, কেন প্র্যাকটিস করবো, এটার উপরে যাব। প্র্যাকটিস করাটা খুব ইজি, যে কোনো জিনিস, দুটো জিনিস দরকার হয়, একটা হচ্ছে নলেজ, দুটো হচ্ছে দু নম্বর হচ্ছে প্র্যাকটিস। ফার্স্ট ইউ শুড লার্ন, দেন ইউ শুড প্র্যাকটিস ইট। যেমন দাঁতে ব্রাশ করাটা মর্নিংয়ে কাউকে বলে দিতে লাগে না, কেন লাগে না, সবাই জেনে গেছি না ব্রাশ করলে তার ব্যাড ইফেক্টটা কি হবে। ব্রাশ যদি না করি তাহলে কি হতে পারে আমরা জেনে গেছি,
ताई हमारा ब्रश हम लोग रोज करते हैं सुबह में, क्यों हमको मालूम है कि ब्रश नहीं करेंगे तो उसका क्या इफेक्ट होगा। उसी तरीके से यदि हमको मालूम पड़ जाए कि मेडिटेशन करने से क्या उसका गुड रिजल्ट होगा, तो अपने आप हमको इंस्पिरेशन मिलेगा। इंस्पिरेशन ओनली कम्स विद गुड इंफॉर्मेशन। इफ यू डोंट हैव इंफॉर्मेशन यू विल नॉट बी इंस्पायर्ड। আমরা জেনে গেছি যে মাস্ক লাগানোটা উচিত, এটা প্রমাণিত হয়েছে বলে আমরা মাস্কটা লাগাচ্ছি। ইনফরমেশন আগে দরকার, ইনফরমেশন উইথ সাইন্টিফিক এভিডেন্স যখন মনের মধ্যে গেঁথে যায় তখন প্র্যাকটিস করতে ইচ্ছে করে। ওয়ান্স ইউ স্টার্ট প্র্যাকটিসিং ইট, ইট বিকামস ইজি। তো আমাদের বেশিরভাগ লেকচারের মধ্যেই ইনফরমেশনটা শেয়ার করব, যাতে আপনারা ইন্সপায়ার হন প্র্যাকটিস করার জন্য। প্র্যাকটিস করাটা বড় কথা নয়, প্র্যাকটিস যে কোনো লোক বললাম তো কিছু কিছু করতে লাগবে না। ডুইং নাথিং ইজ দ্য প্র্যাকটিস অফ মেডিটেশন, ডুইং নাথিং। সো ডুইং নাথিং ইজ ভেরি ইজি, ডুইং নাথিং ইজ ভেরি ইজি, ডুইং সামথিং ইজ ডিফিকাল্ট, তাই তো? ডুইং সামথিং ইজ ডিফিকাল্ট, ডুইং নাথিং ইজ ভেরি ইজি, অ্যান্ড ডুইং নাথিং অ্যান্ড ইউ আর গেটিং সো মেনি রিজাল্টস। আরো মস্ত ব্যাপার এটা, কিছু না করে যদি আমরা তার অ্যাডভান্টেজটা পাই, তার থেকে বড় কথা আর কি হতে পারে। তো আমরা মেডিটেশন কেন করতে হবে তার উপর বিশেষ জোর দেব। আই ওয়ান্স অ্যাগেইন ওয়েলকাম ইউ অল টু দিস ওয়ার্কশপ। আর যারা আজকে এসছেন তাদের জন্য একটা দু লাইন কা এক পংক্তি কা শেয়ার টাইপ মে হ্যায়, আশা করতে হয় আপ লোক আচ্ছা লাগেগা। মঞ্জিল মিল হি জায়েগি, বুঝতে পারছেন? মঞ্জিল মানে ডেস্টিনেশন, ডেস্টিনেশন মিল হি জায়েগি, ভটকতে হি সহি। এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন শেখার জন্য অমুক জায়গা তমুক জায়গা গিয়ে গিয়ে শেখার চেষ্টা করছেন। মেডিটেশন যারা আজকে শিখতে এসছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কেউ আজকে প্রথম দিন আসেননি মেডিটেশনের জন্য। এর আগে কোথাও না কোথাও শিখেছেন, কোথাও না কোথাও গেছেন, কোনো বই পড়েছেন, মানে আপনি ভটকে হুয়ে রাহি হ্যাঁ, ভটকাচ্ছেন এদিক ওদিক, এখনো কিন্তু ক্লিয়ার হয়নি জিনিসটা কি, তাই এখনো জানার আগ্রহটা রয়েছে। ওই জন্য বললাম মঞ্জিল মিল হি জায়েগি, ভটকতে হি সহি। এই ভটকতে ভটকতে কহিন না কহিন মঞ্জিল মিল জায়েগি। গুমরাহ তো ও হ্যাঁ, গুমরাহ মানে যে রাস্তা জানে না, যে এদিক ওদিক চলে যাচ্ছে। গুমরাহ তো ও হ্যাঁ যে ঘর সে নিকলতে হি নাহি। আমরা জানি উল্টো কথাটা, যে গুমরাহ কে হতে পারে যে বাইরে বেরোয়, সে রাস্তা হারাতে পারে, যে বাড়ির মধ্যে বসে থাকে সে তো আর রাস্তা হারাতে পারে না। কিন্তু এখানে উল্টো, যে রাস্তায় বেরোবে যে এদিক ওদিক যাবে সেই মঞ্জিলটা পাবে, যে বাড়িতে বসে থাকবে তাই সেই হচ্ছে আসল লোক, সেই হচ্ছে আসল যে কোন রাস্তা খুঁজে পায়নি। তাহলে এই যে আপনারা এসছেন, মোস্ট ওয়েলকাম টু ইউ অল ফর কামিং হিয়ার, ভটকতে হি সহি। জানার আগ্রহ থাকার জন্যই হোক আপনারা এসছেন, এই আশাটাই প্রমাণ করছে যে একদিন না একদিন ইউ উইল রিচ ইউর ডেস্টিনেশন। আই প্রে টু অলমাইটি দ্যাট অল ইউর ডিজায়ার্স বি ফুলফিলড অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যেন আপনার আপনাদের ইচ্ছেটা যেন পূর্ণ হয় এই মেডিটেশনের ব্যাপারটা শেখার ব্যাপারটা, যাতে আপনারা করেন। আরেকটা কথা বলে দিই, মেডিটেশন বিভিন্ন জায়গায় শেখানো হয়, এখানেও শেখানো হয়। আমি আবার বলবো যে মেডিটেশন আপ কহিঁ ভি শিখিয়ে, আপ 10 জায়গা শিখিয়ে, শিখনে কে বাদ আপ উসকো আপনে তরিকে সে মোল্ড কিজিয়ে। মেডিটেশন ইজ এ ভেরি পার্সোনাল থিং, ইট ক্যানট বি জেনারেলাইজড, ইট ক্যানট বি টট ইন গ্রুপ, বিকজ মেডিটেশন ইজ রিলেটেড টু দ্য মাইন্ড। আর প্রত্যেক মানুষের মাইন্ড কিন্তু আলাদা কাজ করছে। আমি এখানে রয়েছি, আমার মাইন্ডটা কাজ করছে অন্য জায়গায়, কেউ আমেরিকা চলে গেছে, কেউ অফিসে রয়েছে, কেউ বাইরে রয়েছে, কেউ রেস্টুরেন্টে রয়েছে, বিভিন্ন জায়গায়। কেউ নিজের ছেলে মেয়েদের জন্য চিন্তা করছে, কেউ হাজবেন্ডের চিন্তা করছে, কেউ ওয়াইফের চিন্তা করছে, কেউ গার্লফ্রেন্ডের, কেউ বয়ফ্রেন্ডের, বিভিন্ন রকম চিন্তা চলছে। সো এভরিবডি হ্যাজ গট হিজ ওন মেন্টাল লেন্থ, ওই মেন্টাল লেন্থ অনুযায়ী তাকে নিজের মেন্টাল লেন্থের মেন্টাল ওয়েভ লেন্থের অনুসারে তাকে মেডিটেশনটা প্র্যাকটিস করতে হবে। বললে প্র্যাকটিস করা যাবে না। আমি যদি বলি চোখ বন্ধ করে বসে যাও, ধ্যান করো নিজের শ্বাসের উপরেই হোক, কি থার্ড আইয়ের উপরে হোক, কি নেভেলের উপরেই হোক, কি যে কোনো জায়গার উপরেই হোক, কি কোনো প্রভুর কোন ইষ্ট দেবতার উপরে করা হোক, সে পারবে না, তার মাথায় চলছে অন্য জিনিস, তাকে সেভাবে প্রেসক্রিপশনটা দিতে হবে। তো মেডিটেশন ইজ এ ভেরি পার্সোনাল থিং, ইউ লার্ন ফ্রম এভরিওয়ার, বাট এটাকে ইম্প্রোভাইজ করে, এটাকে নিজের মতন করে প্র্যাকটিস করতে হবে। আমরা হয়তো বললাম বসে করুন, আপনারা হয়তো বসে করতে পারছেন না, শুয়েও করতে পারেন, দাঁড়িয়েও করতে পারেন,
বসার মধ্যে অনেকগুলো টেকনিক আছে, অনেকগুলো পোস্টার আছে, সেখান থেকে করতে পারেন, কিন্তু ক্লাসে তো সবকিছু বলা সম্ভব নয়। 1000 রকম ধরুন মেডিটেশন শব্দ শেখানো সম্ভব নয়। ইউ হ্যাভ টু অ্যাডপ্ট ইট ইন ইউর ওন ওয়ে। হোয়াট আই উইল ডু ইজ হিয়ার আই উইল গিভ ইউ সাম গাইডলাইন। যেমন বলে দেওয়া হলো যে এখান থেকে দিল্লি যেতে এই ট্রেনগুলো যায়, ট্রেনটা আপনাকেই চাপতে হবে, স্টেশন আপনাকেই যেতে হবে, ট্রেনে আপনাকে উঠতে হবে, নামতে হবে আপনাকে, চয়েসটা আপনার, কর্মটা আপনার। সেখানে আমরা আমরা গাইড দিতে পারি যে এইভাবে চলতে হবে, ঠিক আছে। তাহলে মেডিটেশন শেখার ব্যাপার নয়, মেডিটেশন প্র্যাকটিস করার ব্যাপার। শেখার থেকে বড় কথা হচ্ছে প্র্যাকটিস করার ব্যাপার। প্র্যাকটিসটা করার জন্য কতগুলো গাইডলাইন আছে, সেই গাইডলাইন নিয়ে আমরা ডিসকাস করব। What is meditation? Anybody? What is meditation? Talking to God. Talking to God. Very good. Okay. Anyone else? Thinking of God. Thinking of God. Good. आप कुछ बोल रहे थे? हाँ, ये है कुछ शादी करने के लिए या फिर कुछ मेरा मन में जो है कि कुछ अचीव करने के लिए उसके ऊपर एम डालकर उसके लिए उसके तरह उसके अपने तरह की सोचना कि क्या करने से मेरा एम्बिशन फुलफिल होगा, ये एम इन लाइफ जो रहता है वो फुलफिल होगा, उसके तरह कंसिडर करना ही मेडिटेशन। और वो यदि हो गया तो आप जीवन में सक्सेस हो गए। अच्छा, नहीं वो अचीव हो गया, आप अचीवमेंट के लिए कर रहे हैं, मेडिटेशन सक्सेस हो गया, आपकी लाइफ भी सक्सेस होती है उससे। वंस योर गोल इज रीच्ड इट मींस यू आर सक्सेसफुल इन योर लाइफ। गुड गुड। अच्छा, यूनियन ऑफ बॉडी एंड सोल बोला जाए, यूनियन की बोला जाए सेटअप पर, यूनियन ऑफ बॉडी एंड सोल, यूनियन ऑफ बॉडी एंड सोल, आत्मा और परमात्मा का मिलन, आत्मा हमारा परमात्मा उनको, या हम अपने आप को अगर शरीर बोल रहे हैं तो हमारे अंदर जो आत्मा है वो आत्मा हमारा परमात्मा का ही अंश है, और आत्मा का मिलन ही परमात्मा का मिलन है। परमात्मा को कोई नहीं देखा आज तक, इमेजिन किया है, लेकिन हम अपने आप को तो देख रहे हैं, तो अपने आप को देखना ही मेडिटेशन है। ये भी एक परिभाषा है, अपने आप को, स्वयं को जानना, स्वयं को जानना, टू डिस्कवर योर सेल्फ। गुड। एनीबडी एल्स? Connection with God. Connection with God. Good. Mm-hmm. Bolun, an interactive one. Mm-hmm. Amar dharona. Tarpore apnader byakha, shobar byakha. Meditation emon ekta jayga je jayga theke byakti nijeke uponito kora. Samogro manush mane jib প্রত্যেকটা জীবকে কি করে ভালো রাখা যায়, মানে আমার নিজের আত্মচিন্তা নয়, সেই চিন্তার ঊর্ধ্বে নিজেকে অন্তত প্রত্যেক দিন যদি আমরা 5 মিনিট করে ভাবতে পারি, সবার মঙ্গল কামনার্থে আমাদের নিজেদের স্বার্থকে দূরে রেখে তার চিন্তাকে রাখার জন্য নিজের শরীরকে কি করে সুস্থ রাখা যায়, সেই সুস্থ রাখার জন্য যে যে পদ্ধতি বা নিয়মাবলী আছে সেই নিয়মগুলো মেনে মেসেজ অফ লাভ এন্ড কম্প্যাশন ফর অল, সর্বজন হিতায় সর্বজন হিতায় সর্বজন সুখায়, সবার মঙ্গল হোক, সর্বজন হিতায় সর্বজন সুখায়, সবাই যেন সুখী থাকে, এর জন্য মঙ্গল কামনা করা আমরা মেডিটেশনের মাধ্যমে করি, ধ্যানের মাধ্যমে আমরা এটা করতে পারি, আরো অনেক কিছু করতে পারি। একজন বললেন টকিং টু গড, কানেক্টিং টু গড, আরো বলুন, আমার কাজ হালকা হয়ে যাবে, আমার কিছু বলতে লাগবে না, একটা একটা করে সব আপনারাই বলে দিচ্ছেন। কন্ট্রোল দ্য মাইন্ড, কন্ট্রোলিং মাইন্ড, ভেরি গুড, দ্যাট ইজ অলসো অ্যান অ্যাসপেক্ট অফ মেডিটেশন, গুড, দ্যাট ইজ রাজযোগা। মনকে অধীনে শিখার মতো স্থির রেখে মনকে উঠে উঠে না কালাই মেডিটেশন। আরেকবার বলুন, মনকে অধীনে শিখার মতো স্থির রেখে মনকে উঠে না, মনকে উপরে ওঠানো, এটি হচ্ছে মেডিটেশন। মনকে উপরে উপরে ওঠানো বলতে কি বোঝানো? পুরো কুণ্ডলী থেকে সহসা ঘুরে যাওয়া, কুণ্ডলী থেকে সহসা, কুণ্ডলিনটাকে সহস্রার দিকে নিয়ে যাওয়া, কুণ্ডলিন থেকে নয়, কুণ্ডলিনটাকে, কুণ্ডলিন আমাদের শরীরের মধ্যে একটা সুপ্ত শক্তি আছে, কুণ্ডলিনী শক্তি, সেটাকে জাগ্রত করে
সেটাকে জাগৃত করে আমাদের মূলাধার চক্রে, ওটা আমাদের থাকে মণিপুর চক্রে, যখন যখন এটা থাকে মূলাধার চক্রে, কিন্তু যখন আমরা নিজের ব্যাপারে কথা বলি, যখন নিজের স্বার্থের কথা যখন ভাবি, নিজের পয়সা জোগাড় করা, নিজের গাড়ি, নিজের বাড়ি, নিজের প্রেম, যখন আমরা নিজে নিজে যখন আমরা আপন মানে আই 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 যখন করি আমরা, আই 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 আই, সেটা হচ্ছে নিম্ন দিকে মূলা, মানে আমাদের মণিপুর থেকে যখন মূলাধারের দিকে চলে যাচ্ছে সাধিষ্ঠান হয়ে, সেটা হচ্ছে আই আই আই। আর যখনই আমরা বলি উই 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 উই, তখন সেটা উপরের দিকে উঠতে আরম্ভ করে। তো আবার সেই একই ব্যাপার যে সকলের কল্যাণ হোক, আমাদের কুণ্ডলিনী শক্তি জাগ্রত হলে যেমন আমার ভালো হবে সেরকম সকলের ভালো হবে। থ্যাংক ইউ। আর কেউ মানে যত মত তত পথ, মেডিটেশন একটা একটা বোঝানো যাচ্ছে। আমিও দেখছি, উনিও দেখছেন, সবাই দেখছেন একভাবে। নিজেকে নিজে দেখা স্পেশাল ভাবে। স্পেশাল ভাবে দেখতে গেলে কি করতে হয়, বাইরের জগৎ থেকে নয়, আমি কি শাড়ি পরেছি, কি সোয়েটার পরেছি, কোন গাড়ি করে এসেছি, কি রঙের একটা মাস্ক পরেছি, সেটা নয়। আমি নিজেকে ইন্টারনালের দিকে নিয়ে যাবো, জার্নি টুয়ার্ডস ইন, ইনওয়ার্ড জার্নি। এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে আউটওয়ার্ড জার্নি, সেটাকে ইনওয়ার্ড জার্নি করে নিয়ে যাওয়া। ইনওয়ার্ড জার্নি করলে আমরা ইনার সেলফটাকে দেখতে পারব। গুড, তাই তো? আপনাকেই জানা আমার ফুরাবে না। হ্যাঁ, আপনাকেই জানা আমার ফুরাবে না, ফুরাবে না। আপনাকে বলি, স্বামীজি এক জায়গায় লিখেছেন যে মিউজিক ইজ দা হাইয়েস্ট ফর্ম অফ মেডিটেশন, মিউজিক ইজ দা হাইয়েস্ট ফর্ম অফ মেডিটেশন, হাইয়েস্ট ফর্ম। Music has got a direct link with the Uparvala, with the Paramatma. Music is the most easiest and the most profound way to reach to the Paramatma. এই জন্য বলা হয় মিউজিকটা হচ্ছে হাইয়েস্ট ফর্ম অফ মেডিটেশন। গুড, যেহেতু আপনি মিউজিক লাইনে রয়েছেন, যখন মিউজিশিয়ানরা মিউজিক যখন বাজায় কিংবা যে বাজাচ্ছে, যে গাইছে, সবাইকে দেখবেন কিভাবে সে মানে তন মন দিয়ে মানে সবকিছু ভুলে যাচ্ছে, তখন তার কথাকে আমরা এখানে গুরুত্ব দিচ্ছি, চর্চা করছি। অশেষ ধন্যবাদ স্বামীজিকে যে উনি এই ব্যাখ্যাগুলো দিয়ে গেছেন আমাদের, তাই আমরা বলতে পারছি। আর কেউ বলবেন? প্রকৃতপক্ষে আমি কে, প্রকৃতির সঙ্গে আমার সম্পর্ক কি, এটা জানতে গেলে আমাদের মেডিটেশন করতে হবে। মানে আমরা তো দেখতে পাচ্ছি এরকম বাহ্যিক একটা পোশাক, এটা কিন্তু পোশাক আমাদের, আমাদের ভেতরে আমি কে আলাদা। এই আমিটাকে জানাটাই হচ্ছে মেডিটেশন। এবং সবসময় আমাদের চেষ্টা করতে হবে এই ভিতরে যে ভরছি মাইন্ডকে, দোয়াতে যেমন কালি থাকে সেটাকে আমরা জল দিয়ে পরিষ্কার করি, সেই রকম মনটাকে পরিষ্কার করতে গেলে সবসময় আমাদের পজিটিভ জিনিস ভেতরে ঢোকাতে হবে, কোনো বাজে জিনিস না, পজিটিভ জিনিস, যাতে ওই নেগেটিভ গুলো বেরিয়ে যায়। এবং আমাদের সঙ্গে প্রকৃতির কি সম্পর্ক, আমার আমি তো একটা দেখতে পাচ্ছি ফিজিক্যাল বডি, ততক্ষণ কিন্তু আমাদের মনটা, উনি বলছেন একটু আগে যে খুবই সহজ কিন্তু ওটা খুবই কঠিন, ওইটা করা খুব খুব কঠিন, কিন্তু এটা মনে করে এগুলো তো আমরা করতে পারবো না, সব আসবে আসবে আবার চলে যাবে, আসবে আবার চলে যাবে, আস্তে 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 আপনার মনটা নিশ্চয়ই শান্ত হবে। যেটা আমার আসল স্বরূপ, যেটা আমার সৎ ধর্ম, যেটা আমার নেচার, সেটাতেই আমাকে আসতে হবে।
Now, what she says is meditation has come from a Latin word medi, medari. Now, medari has got two meanings. Medari means two meanings. One meaning is to examine yourself. And another meaning is you will be surprised to know that meditation and medicine dutori udbhav sthan ektai medari. Medicine তৈরি হয়েছে মেডারি থেকে আর মেডিটেশনও তৈরি হয়েছে সেখান থেকে নিরাময় তাহলে মেডিসিন এবং মেডিটেশন একজন অপরজনের পরিপূরক এক নম্বর সোক্রেটাস বলে গেছেন সুকরাত নাম শুনেছেন তো সুকরাত একজন বড় ফিলোসফার উনি বলে গেছেন যে an unexamined life is of no worth a life which is not examined by yourself is of no worth কোনো মূল্য নেই কার মূল্য নেই যদি আমি আমার লাইফটাকে যদি এক্সামিন না করি যদি পরীক্ষা না করি আমি কে কোথেকে এসেছি কেন এসেছি এখানে আমার সধর্মটা কি whether I am on the right path or not যদি না জানি তাহলে লাইফ ইজ ইউজলেস এটা সুকরাত বলে গেছেন মেডারি টু এক্সামিন ইয়োরসেলফ এন্ড সুকরাত বলে গেছেন an unexamined life is of no worth life not living an unexamined life is the life of an animal is the life of an animal animal so tai kore animal so boro hocche khawa dawa korche prem korche o reproduction korche tarpor horibol taro hocche amader o tai hocche to what is the difference between a human being and animals we are higher animals why higher because we have got the power to examine our life that power is not being possessed by any other animal on the earth that is why we are the super animal হাইয়েস্ট ফর্ম অফ অ্যানিমাল হচ্ছে হিউম্যান বিংস হোমো সেপিয়েন্স আমরা কেন উই হ্যাভ গট দ্য পাওয়ার টু এক্সামিন আওয়ার লাইফ এন্ড টু এক্সামিন আওয়ার লাইফ দ্য ওয়ান এন্ড দ্য ওনলি মেথড ইন দ্য হোল ওয়ার্ল্ড ইন অল রিলিজন্স ইন অল সাইন্সেস ইজ দ্য মেডিটেশন দ্য ইজ নো সেকেন্ড ওয়ে টু এক্সামিন ইউর লাইফ ইফ ইউ ওয়ান্ট টু এক্সামিন ইউর লাইফ এক্সামিন মানে কি টু ডিসকভার ইউর লাইফ টু ডিসকভার ইউর পারপাস অফ লাইফ দ্য মেডিটেশন ইজ দ্য ওনলি ওয়ে in the whole world there is no other way may it be einstein ke kotha bolun je kono nobel laureate kotha bolun je joto bore scientist hok na keno if you want to examine your life you have to go inward and going inward is meditation. Going inward is the meditation ei apnader kotha theke kintu meditation er poribhasha gulo beriye ami bhabi je eto ta definition gulo jabo ami eto ta ei je bolchen tar poripekkhite aro keu bolun আগে বলুন আপনি কিছু বলছেন চেষ্টা করি আর কি বাঁধার জন্য চেষ্টা করি আসলে মেডিটেশনকে একজন মহর্ষি একই ভাবে ব্যাখ্যা করেছেন কেউ হঠযোগের ভাষায় কেউ রাজযোগের ভাষায় মোটামুটি এটা সামারাইজ করে যেরকম দাঁড়ায় আর কি সেটা হচ্ছে মোটামুটি এটা প্রত্যাহার ধাপের পরেই আসে এটা ধারণার পরে আসে মোটামুটি হ্যাঁ প্রত্যাহার ধারণা তারপর ইয়ে আসছে ধ্যান আসছে মোটামুটি ভাবে যেটাকে বোঝানো যায় সেটা হচ্ছে বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে এবং চিত্ত বৃত্তিকে কন্ট্রোল করে মানে নিবৃত্ত মানে খুব ভালো হয় এটা কতটা কাম হতে পারে কন্ট্রোল করে সেটাকে টোটাল বিষয়টাকে আমরা একটা জায়গা সেন্ট্রালাইজ করে অ্যাকচুয়ালি খোঁজা যে আমার ভেতর যে আত্মা আছে ওটাকে খোঁজা হঠযোগের ভাষায় বলছে শরীরকে আত্মার সাথে যোগাযোগের একটা পথ রাজযোগের ভাষায় বলছে আত্মাকে পরমাত্মার অংশ হিসেবে দেখা এটা আরেকটা পথ তো আমি অতটা না গেলেও মোটামুটি ভাবে শরীর আর মনকে যদি আত্মার সঙ্গে রিলেট করার চেষ্টা করি আত্মাকে দেখার চেষ্টা করি যে হোয়াট ইজ আত্মা এইটাকে যতক্ষণ ক্লিয়ার করছি মানে যে প্রসেসের মাধ্যমে সেটাকেই ওভারঅল মেডিটেশন বলে ভেরি গুড সো দ্যাট ইজ দ্য ডেফিনেশন অ্যাকর্ডিং টু ইয়োগা উই হ্যাভ মেনি ফিলোসফিস আমাদের ভারতে ছটা ফিলোসফি আছে জানেন আপনারা হ্যাঁ আমাদের ভারতে ছটা ফিলোসফি তাছাড়া ওয়েস্টার্ন ফিলোসফি অনেক রকম রয়েছে বিভিন্ন লোকের উপরে বিভিন্ন লোকের আবিষ্কারের উপরে ফিলোসফি রয়েছে তো অ্যাকর্ডিং টু যোগা ফিলোসফি হোয়াট ইউ হ্যাভ সেড দ্যাট ইজ অ্যাকর্ডিং টু যোগা ফিলোসফি অ্যান্ড দ্যাট টু হঠ যোগা অ্যান্ড রাজ যোগা দের ইজ এ কর্ম যোগা অলসো অ্যান্ড দের ইজ এ জ্ঞান যোগা অলসো দের আর ফোর টাইপস অফ যোগাস দের আর মেনি টাইপস অফ যোগাস স্বামীজি হ্যাজ ডিসক্রাইব অল যোগাস ইন টু ফোর ক্লাসিফিকেশনস উনি চারটে ভাগে ভাগ করেছেন এবং খুব সুন্দরভাবে চারটেকে উনি জয়েন করেছেন যেহেতু যোগের কথা আসছে আমি বলছি এটা There are four types, there are many types of yoga. Swamiji has classified all yoga in four categories. What are those? Karma yoga,
ভক্তি যোগ জ্ঞান যোগ এবং রাজযোগ খুব সুন্দর ভাবে উনি এক জায়গায় চারটে যোগের কম্বিনেশন করেছেন কিভাবে হোয়াট ইজ দ্য মিনিং অফ কর্মযোগ কাজ করে যাও নিঃস্বার্থ ভাবে কাজ করে যাও এটা কর্ম নো ডাউট কিন্তু তার সঙ্গে অ্যাড হচ্ছে নিঃস্বার্থ ভাবে পরিণামের আশা না করে তার রেজাল্টের আশা না করে যে কাজটা করছি আমরা সেটা হচ্ছে কর্মযোগ তাহলে কোনটা বলুন তো আমরা কোন সময় আশা করি না কোন কাজ করলে যখন আমরা অপরের জন্য কোনো কাজ করছি যখন নিজের জন্য কাজ করি ধরুন আমি একটা পিএইচডি পরীক্ষা দিতে গেছি পাস না করলে খুব কষ্ট হবে কিন্তু অন্য একজন পরীক্ষা দিতে যাচ্ছে তার জন্য আমি কি করছি ব্লেসিংস করলে সে পাস করলে কি হলো আমার ততটা কষ্ট হবে না তাহলে অন রিজাল্ট ওরিয়েন্টেড নয় নন রিজাল্ট আমি রিজাল্টের আশা না করে আমি রিজাল্টের আশা না করে যে কর্মটা করছি সেটা হচ্ছে কর্মযোগ তারপর হচ্ছে ভক্তিযোগ ভক্তিযোগটা কি ডিভোশন মানে কি আবার সেখানেও সেই একই ব্যাপার যে আমরা প্রার্থনা করছি নিজের জন্য নয় আমি প্রার্থনা করছি আচ্ছা প্রার্থনা মাই কাছে বলুন হোয়াট ইজ দ্য মিনিং অফ প্রেয়ার একজন বলেছিলেন যে টকিং টু গড কে বলেছিলেন টকিং টু গড নো প্রেয়ার ইজ টকিং টু গড অ্যান্ড মেডিটেশন ইজ লিসনিং টু গড প্রেয়ার প্রেয়ার মানে হচ্ছে আমরা যখন প্রার্থনা করি উই প্রে টু দ্য গড প্রে টু গড উই টক টু দেম উই টক টু হিম তখন কথা বলছি আমাদের আমাদের দরখাস্ত জানাচ্ছি প্রেয়ারের মাধ্যমে আমরা চিঠি দিই না প্রেয়ার প্রেয়ার ফর লিভ অ্যাপ্লিকেশন দিই প্রেয়ার করি আমরা ঠিক সেরকম প্রেয়ারটা হচ্ছে ভগবানের কাছে প্রার্থনা করা যে আমার এই দাও আমার এই দাও আমার এই দাও কারো কাছ থেকে নিতে গেলে কি করতে হয় ধরুন অফিসে ছুটি চাই কোন কারো কাছ থেকে মা বাবার কাছ থেকে প্রেয়ার করছেন কিছু নিতে হবে তার জন্য কি করতে আবেদন প্রথমে কি কি করতে হয় যার কাছে আবেদন করছেন তার প্রশংসা করা তাকে খুশি করতে হবে এই তো নাহলে আবেদন তো রিজেক্ট হয়ে যাবে ঢুকতেই দেবে না অ্যাপ্লিকেশন জমাই দেবে না তাহলে ভগবানের আমরা দেখবেন যে কোনো আরতির মধ্যে যে কোনো প্রেয়ারের মধ্যে শুধু ভগবানকে প্রশংসা করে যাচ্ছি ও যেটা বলা হয় মানে আমরা সাধারণ ভাষা বলি তেল মারা এই তো আমরা প্রশংসা করে যাই তারপরে লাস্টের দিকে আসে যে আমাকে সুখ দাও বৈভব দাও এই দাও সেই দাও আগে আমরা প্রেয়ারের মধ্যে তার প্রশংসা করলাম তারপরে চাইলাম তাহলে দ্যাট ইজ প্রেয়ার আর হোয়াট ইজ মেডিটেশন আমরা যে প্রেয়ার গুলো করে এসেছি তার বিনিময় উনি কোন কথা বলতে চাইছেন লিসনিং টু গড ইজ মেডিটেশন অ্যান্ড টকিং টু গড ইজ প্রেয়ার ঠিক আছে মানে একদম খুব সাধারণ ভাষায় কথাগুলো বলছি যাতে মানে জিনিসটা ক্লিয়ার হয় তাই নয় প্রেয়ার মানে আরো অনেক কিছু হয় কিন্তু আমরা ফর দ্য পারপাস অফ আওয়ার সিম্পল ডিসকাশন আই এম টকিং লাইক দিস তাহলে কি দাঁড়ালো মেডিটেশন এই যে যতগুলো পরিভাষা আমরা দিলাম এখন অব্দি সবগুলো হচ্ছে যেহেতু আমরা ভারতবর্ষের লোক অ্যান্ড ইন্ডিয়া ইজ দ্য স্পিরিচুয়াল ক্যাপিটাল অফ দ্য হোল ওয়ার্ল্ড তাই তো ইন্ডিয়া ইজ দ্য ক্যাপিটাল অফ যোগা হোল ওয়ার্ল্ডের ক্যাপিটাল হচ্ছে ইন্ডিয়া যোগে হোল ওয়ার্ল্ডের ক্যাপিটাল হচ্ছে মেডিটেশন ব্যাপারে ইন্ডিয়া স্পিরিচুয়াল জগতের মধ্যে ইন্ডিয়া ইজ দ্য ক্যাপিটাল দ্যাট ইজ ওয়াই অল অফ আস নো হোয়াট মেডিটেশন ইজ সবাই জানেন মেডিটেশন কাকে বলে এবং সবাই তাকে কানেকশন করিয়েছেন গডের সাথে কিন্তু ওয়েস্টার্ন জগৎ বলছে তা নয় এগুলো হচ্ছে পরমাত্মার প্রাপ্তি আমরা যেটা আজকে আলোচনার মধ্যে এসেছি সেটা হচ্ছে মেডিটেশন ফর হেলথ অ্যান্ড হিলিং যখন হেলথ অ্যান্ড হিলিং এর কথা আসছে তখন কিন্তু পরমাত্মার সাথে কানেকশনের ব্যাপারটা একটু সাইড করে দিই আমরা অন্য ভাবে চিন্তা করবো এটা কি হোয়াট ইজ মেডিটেশন নাও বিসাইডস অল দোজ থিংস হোয়াট ইজ মেডিটেশন এবার বলুন আত্মা পরমাত্মাকে বাদ দিন এবার লিসনিং টু হিম ও আবার গডের সাথে কানেকশন হয়ে গেল গড কো ছোড় দিয়ে আমি শরীর সুস্থ সবল রাখার জন্য পদ্ধতি তো কি মানে মেডিটেশনটা কি মেডিটেশন ইজ কনসেন্ট্রেশন অর ফোকাসিং অন সার্টেন থিং একটা জিনিসের উপরে ফোকাস করাটাই হচ্ছে ধ্যান বলে না যে খুব ধ্যান দিয়ে পড়ো এটা তার মানে মনটা মন দিয়ে পড়ো মন দিয়ে কাজটা করো একাগ্রতা বাড়ানো একটা জিনিসের উপরে ফোকাসটা করা when we are surrounded with so many works and we are giving our whole concentration whole focus on one thing that is meditation and it should be continued it should be continued flow swami ji bolechen je continuous flow of your attention swami ji paribhasha meditation er upore khub sundor lekheche amar je uni internal external dutu diyei bolechen mane bahir mane western jagat e western jagat uni to khub bhalo combination korechilen
যে ওয়ার্ল্ডে যদি ভালো চান তাহলে ইস্টার্নের স্পিরিচুয়ালিটি আর ওয়েস্টার্নের সায়েন্সটাকে মেলাতে হবে। খুব সুন্দর বলে গেছেন উনি, দেয়ার শুড বি অ্যান ইন্টিগ্রেশন বিটুইন দ্য ইস্টার্ন ওয়ার্ল্ড অ্যান্ড দ্য ওয়েস্টার্ন ওয়ার্ল্ড। কি করে? ইস্টার্ন ওয়ার্ল্ডের কাছে টাকা পয়সা নেই, ম্যাটেরিয়ালিস্টিক আমরা ডেভেলপমেন্ট নই, আমরা স্পিরিচুয়াল জগতে অনেক অ্যাডভান্সড, আর ওয়েস্টার্ন জগৎটা টেকনোলজিক্যালি বহুত অ্যাডভান্সড। তাহলে দুটোকে যদি মিলিয়ে দেওয়া যায় তাহলে সারা বিশ্বের কল্যাণ হতে পারে। স্বামীজি বলে গেছেন ইন্টিগ্রেশন অফ ইস্টার্ন অ্যান্ড ওয়েস্টার্ন সিভিলাইজেশন, কি করে? দ্য ইস্টার্ন স্পিরিচুয়ালিটি, ওয়েস্টার্ন টেকনোলজি, দুটোকে কম্বিনেশন করে। আমরা যেটা বলছিলাম ফোকাসিং অন সার্টেন থিং, হোয়াট হ্যাপেন্স ওয়েন ইউ ফোকাস অন ওয়ান থিং। এবার আসছি আমরা সাইন্টিফিক্যালি যাচ্ছি আমরা, যে এটা হেলথের উপরে কি করে কাজ করছে। ব্লাড প্রেশার কমিয়ে দেয়, পেটের প্রবলেম কমে যায়, অ্যাংজাইটি কমে যায়, স্ট্রেস কমে যায়, ডিপ্রেশন কমে যায়, কোলেস্ট্রল লেভেল পর্যন্ত কমে যাচ্ছে, মেন্টাল বহুত রকম প্রবলেম শেষ হয়ে যাচ্ছে, ফিজিক্যাল মেন্টাল স্পিরিচুয়াল ইমোশনাল প্রচুর কাজে লাগে। এটা কিভাবে কাজে লাগছে? When we focus on certain thing, in one thing, it may be some safe. এবার আসছি আপনি কিসের উপরে ফোকাসটা করছেন? On certain thing, what it can be some safe. ভগবানের একটা মূর্তি হতে পারে, কারোর ছবি ছবির সামনে করতে পারে, শেপ, এটা কোনো সাউন্ড হতে পারে, সাউন্ড হতে পারে, মিউজিক হতে পারে, নাদ হতে পারে, ওম হতে পারে, আল্লাহ হতে পারে, ক্রাইস্ট যিশু হতে পারে, যে কোনো একটা পজিটিভ নাম, পজিটিভ সাউন্ড, পজিটিভ মন্ত্র। হোয়াট ইজ মন্ত্র? মন্ত্র বলতে কি বুঝি আমরা? যে জিনিসটা মনটাকে ভরিয়ে দেয়, মনটাকে তেড়ে দেয়, মানে তেড়ে মানে তাড়ানো নয়, মনটাকে ভরে দেয়, যে জিনিস যে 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 শব্দটা মনটাকে ভরিয়ে দেয় সেটা হচ্ছে মন্ত্র। কি জিনিসটা ভরাবে? পজিটিভ ওয়ার্ডস, আই এম হেলদি, দিস ইজ অলসো এ মন্ত্র, মডার্ন মন্ত্র। আগেকার মন্ত্র লোকা সমস্ত সুগুণ ভবন্ত, এটাও বলতে পারি মে অল লিং মে অল লিভিং বিংস বি হ্যাপি, দ্যাট ইজ অলসো এ মন্ত্র। মন্ত্র মানে এই নয় যে সংস্কৃতে হতে হবে, যে কোনো স্ক্রিপচারে থাকতে হবে, সময়কার অনুযায়ী আজকাল ইংলিশ হিন্দি চলছে, বাংলা চলছে, সেই ভাষায় বলতে পারি আমরা। এমন কিছু সেন্টেন্স, এমন কোনো ওয়ার্ড, এমন কোনো ফ্রেজ, যে ফ্রেজটা আমাদের মনটাকে ভরিয়ে দেয়, মনটাকে খুশি করে দেয়, সেটাই হচ্ছে মন্ত্র। এটার একটা নতুন নাম আজকাল দিয়েছি আমরা, তার সেটা বলা হচ্ছে পজিটিভ অ্যাফার্মেশন। পজিটিভ অ্যাফার্মেশন ইজ অলসো এ রূপ অফ মন্ত্র, ঠিক আছে? ইট ইজ অলসো এ পার্ট অফ মেডিটেশন। তো মেডিটেশন, হোয়াট ইজ মেডিটেশন? টু কনসেন্ট্রেট, টু ফোকাস ইউর মাইন্ড অন ওয়ান সার্টেন থিং, ইট ক্যান বি সাম শেপ, ইট ক্যান বি সাম সাউন্ড, ইট ক্যান বি সাম থট অলসো, অ্যান্ড ইট ক্যান বি সাম অ্যাকশন অলসো। যে কাজটা করছি অ্যাকশন, অ্যাকশনের উপরেও যদি আমরা মনটা দিই সেটাও ধ্যান, কোনো থটের উপরে যে সকলের কল্যাণ হোক, থট থট প্রসেসের মধ্যে রেখেছি যে সকলের কল্যাণ হোক, দ্যাট ইজ অলসো মেডিটেশন। কোনো ভগবানের মূর্তি সামনে রেখেছি, আমি আমার যে প্রিয়, আমার কাছে আমার ছেলে প্রিয় হতে পারে, মেয়ে প্রিয় হতে পারে, আমার হাজবেন্ড প্রিয় হতে পারে, আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রিয় হতে পারে, তার ছবি সামনে রেখে, যে আমার আদর্শ, যাকে দেখে আমি পজিটিভিটি ফিল করি, যাকে দেখে আমার পজিটিভ অ্যাটিটিউডটা আসে, তার শেপটার সামনে রাখতে পারি। অনেকে ভগবানের পায়ের দিকে নজর দেয়, অনেকে ভগবানের চোখের চোখের সামনে দেয়, যেটা দিয়ে আমার পজিটিভিটিটা আসবে, হোয়াট এভার ইট মে বি। বি ভেরি সিম্পল, ভেরি ফ্লেক্সিবল, যে এটাই করতে হবে তা নয়, যেটা দিয়ে আপনার মনটাকে একাগ্র করতে পারেন, যেটা দিয়ে আপনার পজিটিভিটি আসে, তার উপরে ধ্যানটা করুন, দ্যাট ইজ ধ্যান। আমরা ফোনে কথা বলতে বলতে রাস্তা পার করে হট করে দেখা যায় যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ধ্যানটা রয়েছে ওই জায়গায়, ওটাও ধ্যান, কিন্তু ওটা পজিটিভ নয়, ওটা নেগেটিভ। কতগুলো জিনিস নেগেটিভ হয়ে যায়, আমার যেটা করণীয় নয় সেটা আমি করছি, সেটা হচ্ছে নেগেটিভ। এবার নেগেটিভের উপরে যদি ধ্যান করেন তাহলে নেগেটিভ রেজাল্ট হবে, তো আমাকে পজিটিভ এর দিকে ধ্যানটা দিতে হবে। পজিটিভ যে কোনো ওয়ার্ড, পজিটিভ থট, পজিটিভ শেপ, যে কোনো জিনিস পজিটিভ রাখতে হবে। পজিটিভের উপরে করলে আমরা ধ্যানের ইফেক্টটা পাবো, না হলে তার ইফেক্টটা উল্টো হবে। তো উই হ্যাভ টু কনসেন্ট্রেট, উই হ্যাভ টু ফোকাস আওয়ার মাইন্ড কন্টিনিউয়াসলি, কন্টিনিউয়াস ফ্লো অফ আওয়ার কনসেন্ট্রেশন অন সার্টেন শেপ, সার্টেন সাউন্ড, অথবা সার্টেন থট, অথবা সার্টেন অ্যাক্টিভিটি। তার উপরে আমরা একাগ্রভাবে যখন কাজ করছি সেটাই হচ্ছে মেডিটেশন। এটা করলে কি হয়? এটা করলে আমাদের ব্রেনের যে সাইজটা কতটা, সারা শরীরের যদি আমাদের ওজন হয়
70 কেজি 60 কেজি 80 কেজি তাহলে বেনের ওজনটা কত বলুন তো একটু আন্দাজ 1.5 কেজি 1.5 কেজি মাত্র আমাদের বেনের ওজনটা বাদ বাকি পুরো ওজনটা শরীরে কিন্তু সবচেয়ে বেশি শক্তি কাকে দিতে হয় কাকে দিতে লাগে ব্রেন সবচেয়ে বেশি এনার্জি কনজাম করে যেহেতু কাজ করছে কতক্ষণ কতটা কিভাবে কাজ করছে এক মিনিটে লক্ষ্য করে দেখবেন 50 থেকে 60 খানা থটস আমাদের মাথায় আছে এক মিনিটে 50 থেকে 60 খানা থটস চলছে এই ভাবলাম একটা এই ভাবছি একটা মানে প্রতি সেকেন্ডে আমাদের থটস গুলো চেঞ্জ হচ্ছে তাহলে কতটা কাজ করতে হচ্ছে রক্ত কত লাগছে সেই জায়গা যদি আমরা কমিয়ে দিই আমাদের থটস প্রসেসটাকে যদি আটকে দিই একটা জায়গায় কন্টিনিউয়াস একটা জিনিস নিয়ে যদি ভাবতে থাকে তাহলে আমার আমার এনার্জিটা কনজার্ভ রইল কনজারভেশন অফ আওয়ার এনার্জি আমাদের প্রাণ শক্তিটা আমাদের মধ্যে রয়ে গেল এই প্রাণ শক্তিটাই কাজ করছে এটা সাইন্টিফিক্যালি হ্যাভ বিন প্রুভড বাই ডক্টর হারবার্ট বেনসন প্রথম উনি এই এটার উপরে কাজ করেছিলেন মেডিটেশনের উপরে আর একটা বড় মহর্ষি মহেশ যোগী প্রচুর কাজ করেছেন মেডিটেশনের উপরে সাইন্টিফিক ওয়েতে আমেরিকাতে গিয়ে ওনার মহর্ষি মহেশ যোগী ইউনিভার্সিটি রয়েছে ওখানে টেকনোলজির উপরে তো দেখা গেছে যেহেতু আমরা থট প্রসেসটাকে কমিয়ে ফেলছি তার ফলে আমাদের প্রাণ শক্তিটা বাড়ছে এই প্রাণ শক্তি যখন বাড়ছে তখন এই প্রাণ শক্তিটার কাজ বিভিন্ন জায়গায় গিয়ে হিলিংটা করা যে যে জায়গায় আমাদের দরকার সেই জায়গায় গিয়ে প্রাণ শক্তিটা কাজ করে ইট হ্যাজ বিন সাইন্টিফিক্যালি অ্যাপ্রুভড দ্যাট আওয়ার ভাইটাল ফোর্স প্রাণ শক্তি ভাইটাল ফোর্স এক একটা ভাষায় এক এক রকম বলি আমরা চি বলি চাইনিজরা চি বলে জাপানিজরা কি বলে রেকি কি আমরা প্রাণ শক্তি বলি ঊর্জা শক্তি বলি পরমাত্মার শক্তি বলি যেই যাই বলুন না কেন একটা এমন পাওয়ার যে পাওয়ারটা আমাদের মধ্যে রয়েছে যে পাওয়ারের দ্বারা আমরা পরিচালিত হচ্ছি যে পাওয়ারটার জন্য আমরা জীবিত কিংবা জীবনী শক্তি যেটা আমরা প্রাণ শক্তি এই প্রাণ শক্তি আমরা কন্ট্রোল করছি সেই প্রাণ শক্তিটা দিয়ে আমাদের শরীরে বিভিন্ন রকম কাজগুলো হতে থাকে আমরা এই মেডিটেশন প্র্যাকটিস একটু করব তার আগে কতগুলো কথা যে মেডিটেশন প্র্যাকটিস করার আগে প্রি মেডিটেশন মানে মেডিটেশন করার আগে মেডিটেশন করার কালীন এবং মেডিটেশন করার পর কি কি করণীয় যাতে মেডিটেশনটা ভালো মতন বুঝতে পারেন আপনি আপনার যে পারপাসটা যে ফোকাসটা পরমাত্মার সাথে কানেকশন করতে হয়তো এক জন্মে হবে না এক জন্মে সবাই পারে না টু কানেক্ট উইথ হায়ার পাওয়ার হয়তো হবে না কিন্তু আমাদের জীবনী শক্তিটাকে যদি আমরা কাজে লাগাতে পারি যতক্ষণ বসছি ততক্ষণে সেটাকে কি করে ভালো করে কাজে লাগানো যায় তার জন্য কিছু প্রিপারেশন লাগে মেডিটেশন যখনই করবেন ভেন্টিলেটেড রুমে করা উচিত লুজ কাপড় জামা খাওয়া দাওয়া 2 থেকে 3 ঘন্টা পর কিংবা হালকা খাবার পরে করতে পারেন না হলে বেশি খেলে যেই বসলেন ঘুম ভাব আসবে এগুলো তো জানা সবারই মেডিটেশনের জন্য একটা নির্দিষ্ট টাইম রাখবেন ওই টাইমে প্রতিদিন করবেন মেডিটেশনের জন্য জায়গা ফিক্স রাখবেন ওই জায়গাতে বসেই করবেন আজ এখানে আজ এই ঘরে কাল ওই ঘরে আজ এই জায়গায় নয় একটা জায়গাতে মেডিটেশন করার জন্য যে ম্যাটটা রাখবেন কিংবা যে কম্বল পাতবেন নিচে যে আসন বাঁধবেন সেই আসনটা যেন আপনারই হয় ওই আসনে অন্য কেউ বসে যাতে মেডিটেশন না করে মানে আপনার এনার্জি ফোর্স তখনই যাচ্ছে তার সাথে একটা কানেকশন হয়ে গেছে আপনার মেডিটেশন করার এগুলো সাধারণ নিয়মগুলো এবং মেডিটেশন করার মেডিটেশন করতে গেলে আমাদের বসতে হবে কিছুক্ষণ চুপচাপ বসতে হবে মাইন্ডটাকে রেস্ট দিতে হবে আর তাকে রেস্ট দিতে হবে বডিকে রেস্ট দিতে হবে বডি অ্যান্ড মাইন্ড শুড বি রেস্টিং কন্ডিশন বডি শুড বি ফিক্সড স্টিট ফাস্ট এক জায়গায় বসে থাকবে কোনো নড়াচড়া করবেন না আর মেন্টালি ফিক্স মানে কি মাথায় একটা ছাড়া অতিরিক্ত কোনো কিছু মাথায় আসবে না মাথাটাকে পুরো আমি একটা কথা বলি মাঝে মাঝে লোকে হাসে এটা হোয়াট ইজ মেডিটেশন মাইন্ডফুল ফুল অফ মাইন্ড যত রকম বিচার এটা হচ্ছে মাইন্ডফুল তাই তো আওয়ার মাইন্ড ইজ ফুল অফ ভেরিয়াস থটস আর একটা হচ্ছে মাইন্ডফুলনেস ইউর মাইন্ড ইজ ফুল অফ অনলি ওয়ান থট দ্যাট ইজ অলসো মেডিটেশন আর একটা বলি মাইন্ডলেস যখন কোনো বিচার থাকবে না নির্বিচার নির্বিকার সেটাও মেডিটেশন সেটা ডিফিকাল্ট মোস্ট ডিফিকাল্ট বিকজ আমাদের মনটা এত চঞ্চল যে কোনো একটা জিনিস এর উপরে টিকাতেই হবে টোটালি অফ করা যাবে না
টোটালি অফ করা যায় না মনটাকে। যেকোনো একটা আমাদের হচ্ছে টুন, এটা হচ্ছে আমাদের টুন। যেমন এখান থেকে দিল্লি যেতে গেলে ট্রেন ধরতে হবে, বাস ধরতে হবে, কি একটা ভেহিকল ধরতে হবে, তো মন্ত্র কিংবা এই থট প্রসেস কিংবা যে কোনো একটা অ্যাক্টিভিটি, যে কোনো একটা সেট, এগুলো হচ্ছে আমাদের টুল, এটা মাধ্যম, এই মাধ্যমে আমরা নির্বিকারের দিকে যাচ্ছি। কতটা যেতে পারবো সেটা অন্য কথা। আর আলটিমেট হচ্ছে মাইন্ডলেস, কিন্তু মাইন্ডলেস হওয়াটা খুব ডিফিকাল্ট, তবুও একটা জিনিসের উপরে মনটাকে রাখা। এবার যেহেতু আমাদের বডিটাকে রেস্ট দিতে হবে, এক জায়গায় বসাতে হবে, মনটাকে এক জায়গায় বসাতে হবে, তার জন্য কিছু প্রিপারেটরি এক্সারসাইজ রয়েছে। হঠাৎ যদি আপনি বসেন, দেখবেন পান যে চোখ বন্ধ করতে বলবো, এখানে সুড়সুড়ি, এখানে সেন্সেশন হচ্ছে, ঢেকু ঢেকু উঠবে, গ্যাস বেরিয়ে যাবে, মনে হবে যেন একটু চুলকে নিই, একটু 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 পাটাকে ধরিয়ে নিই, একটু অস্বস্তি ফিল হচ্ছে, দেখবেন এটা। তার মানে এই যে সেন্সেশন গুলো, এই যে ফিলিংস গুলো চাপা ছিল, চাপা ছিল আপনার, আপনি চেপে রেখেছিলেন, ঢেকু উঠছিল, উঠতে দিচ্ছেন না, অন্যান্য বিচারগুলো চলে আসছে, তাকে রেস্টই দিচ্ছেন না, বডিকে হিলিং একটা অপরচুনিটি দিচ্ছেন না, বডিকে হিল করা, তাই তো? সেন্সেশনটা এখনো হচ্ছে, তো চোখ বন্ধ করলে কি করে বুঝতে পারছেন? এখন তো বুঝতে পারছেন না, যেই চোখ বন্ধ করবেন দেখবেন এখানে সুড়সুড়ি হচ্ছে, এখানে কিছু একটা কামড়াচ্ছে, একটু চুলকে নিই, একটু একটু পাটা, একটু ঝিনঝিন, একটু ঝিনঝিন হচ্ছে, কেন হচ্ছে এটা? তার মানে আমরা হিলিং ক্যাপাসিটিটাকে স্টপ করে রেখেছি, ঠিক আছে? এগুলো যাতে কম হয় তার জন্য কতগুলো ফিজিক্যাল এক্সারসাইজ করে নিতে হবে, একটু বইটাকে ঝাঁকিয়ে নিতে হবে সামান্য কয়েক কয়েকটা এক্সারসাইজ করে। তারপর মাইন্ড, মাইন্ডটাকে কি করে আস্তে আস্তে এক জায়গায় আনবেন, তারপরে মেডিটেশন। এই জন্য মানে দ্য বেস্ট ওয়ে টু রিচ মেডিটেশন ইজ দ্য পাথ অফ অষ্টাঙ্গ যোগা, পাতঞ্জলি অষ্টাঙ্গ। তো সেখানে খুব সুন্দরভাবে বলা আছে, আমি ওটাতে যাচ্ছি না, ওটা অন্য একদিন অন্য ক্লাসে হবে, পাতঞ্জলি অষ্টাঙ্গ যোগ। তো আমরা কিছু আসনকে, কিছু এক্সারসাইজ প্র্যাকটিস করবো যাতে ফিজিক্যাল বডিটাকে রিল্যাক্স করা যায়, যাতে বডি রিল্যাক্স হবে। বডি রিল্যাক্স কি করে হয়? যদি আমাদের ব্লাডের সঞ্চালন ঠিক মতন থাকে, যদি ঠিকঠাক থাকে, তাহলে আমাদের রিল্যাক্স ফিল করব। তাহলে বডির মধ্যে ব্লাড ফ্লোটাকে ঠিক করার জন্য কতগুলো এক্সারসাইজ করব, মাইন্ডটাকে কন্ট্রোল করার জন্য কতগুলো এক্সারসাইজ করব, যেটাকে বলা হয় প্রাণায়াম কিংবা ব্রিদিং এক্সারসাইজ বলবো আমরা। আমরা প্রাণায়াম আসন কথাটা বলবো না এখানে, যেহেতু এটা সাইন্টিফিক্যালি হেলথ এন্ড হিলিং এর উপরে হচ্ছে। What we will utter is some exercises, physical exercises, and some breathing exercises we will do, and then we will shift to meditation practice. Fine? So let us stand up. Bosho korte paren kintu darale bhalo hoy. Onek kon boshe achen to? Aaj am hoye jabe. Jo bondho korle tokhon dekhben je palta korte hobe. Okay. Amader je boro boro joint gulo, oi joint gulo te tension joma thake. আমাদের স্ট্রেস যেগুলো এইখানে কাঁধায়, শির দাঁড়ায়, কোমরে, নিতে, এগুলো বড় বড় জয়েন্ট আমাদের, তাই তো? বড় বড় জয়েন্ট গুলো এখান থেকে স্টার্ট হচ্ছে, এখানেও জয়েন্ট রয়েছে, কিন্তু সেটা তো অনেক করা যাবে না, তাহলে অপারেশন করতে লাগবে, তো মাথার মাথার তো করা যাবে না। এখানে উই ক্যান ডু ইট, উই ক্যান ট্যাপ ইট, ট্যাপিং করা যেতে পারে, সেটা আমরা করাচ্ছি না, এখন ডিটেলসে যাচ্ছি না। ফতেজি, আরে আরে জগা রাখে, সমঝ মে নেই। ফতেহ আলম জি বহুত আচ্ছে সোশ্যাল ওয়ার্কার হ্যাঁ, আর কাফি সংস্থাও সে জুড়ে হুয়ে হ্যাঁ, বহুত আচ্ছা লাগা আপকো দেখ কে বহুত দিন বাদ। থ্যাংক ইউ। আর আপ নয়ে রূপ মে, আপ নয়ে অবতার মে আয়ে হ্যাঁ। থ্যাংক ইউ সো মাচ ফর কামিং, উই উইল ফেলিসিটেট ইউ আফটার সাম টাইম। থ্যাংক ইউ। ইট উইল বি আওয়ার অনার, দে আর সাম আদার গেস্টস অলসো। সো হোয়াট উই উইল ডু ইজ, আওয়ার যে বড় বড় যে জয়েন্ট গুলো, ওই জয়েন্ট গুলো একটু এক্সারসাইজ করতে হবে, সেগুলোকে মানে একটু মুভমেন্টটা করে নিতে হবে, যাতে এখানে যে ব্লাড ফ্লোটা ঠিক থাকে। প্রথমে স্টার্ট করবো নেক দিয়ে, নেকের এক্সারসাইজ, নেকটাকে পেছনে নিয়ে যান আস্তে আস্তে করে, শ্বাস নিতে নিতে নিয়ে যান, শ্বাস লেতে হুয়ে নেক কো পিছে মে, আর শ্বাস কো ছোড়তে হুয়ে নেক কো সামনে, ধীরে ধীরে। দেখি আপকো ইয়াহ পর এক প্রেসার মহসুস হোনা চাহিয়ে, শুধু এইটুকু করলে হবে না, যতটা নিয়ে যাবেন দেখবেন একটা প্রেসার হচ্ছে, তখন স্টপ। You should feel some kind of tension here, some stress here, so that stress will be released. দুবার তিনবার করার পর দেখবেন যে আর কোনো পেইন হচ্ছে না, আর একটু বেশি করে করতে পারছেন, তার মানে ওই ওই জায়গায় ছাড়ছে আস্তে আস্তে, ঠিক আছে? এবার সাইড, শ্বাস নিতে নিতে একদিকে যান, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে নিয়ে আসুন,
আবার শ্বাস নিতে নিতে আরেক জায়গায় আরেকদিকে নিয়ে যান অপোজিট সাইডে, খুব আস্তে আস্তে করুন। এবং যতটা নেওয়া যায়, এই যে করছেন তো, করার পর আঁকে খোল করে রাখিয়ে और इसको कंधे को देखिए, जब इधर ला रहे हैं तो कंधे को देखने का कोशिश कीजिए। देखिए आपको काफी घूमना पड़ेगा, घूमते हुए कांधे दिखते बच्चे ना, हाँ कांधे दिखे नजर तथर दे शोल्डर दिखे, देखो एक तो प्रेशर मन हो जाना, ठीक है। एक बार अपोजिट साइड हो गया, एक बार कांधे रखे फेले दिन लेफ्ट साइड राइट साइड डाउन को बेंड, एक बार बेंड कर दे फर्स्ट राइट साइड जी कौन साइड দুদিকে বেন্ড করে দি। এবার আস্তে আস্তে যদি কারোর স্পন্ডাইলাইটিস হয়ে থাকে, যদি কারোর কোনো ব্যাক পেন থাকে তাহলে অন্যরকম করবেন বলে দেবো, যদি কারোর কিছু না থাকে তাহলে ডাইরেক্ট করবেন, মাথাটাকে সোজা রাখবেন, শ্বাস নিতে নিতে নিচে নিয়ে গেলেন, শ্বাস ছাড়তে ছাড়তে একটা রাউন্ড কমপ্লিট করলেন, পুরোটা টাচ করতে হবে, পুরো পুরো টাচ করবেন, মানে পুরো ব্যাকে যতটা, এত ইজি নয়, আরো আরো পিছন দিকে নিয়ে যান, যতটা নিয়ে যাবেন নিয়ে যাবেন পুরো ঘুমা করে। ইউ শুড ফিল প্রেশার হিয়ার, প্রেশার যদি ফিল না হয় তাহলে কিছু হলো না। এবার যদি কারোর স্পন্ডাইলাইটিস থাকে কিংবা কারো যদি নেক পেন থাকে তাহলে দুটো হাতে এভাবে করুন, এখানে রেখে নিন, এটা রেখে নিয়ে করুন, মানে সাপোর্ট দিয়ে, সাপোর্ট দিয়ে করুন, আরো ইজি হবে। তো দিস ইজ নেক এক্সারসাইজ, দেখবেন এটা ছেড়ে গেছে, থোড়া সা আপনার রিল্যাক্সেশন ফিল হবে। जब आप बैठेंगे मेडिटेशन के लिए, जब आप बात करेंगे, जब आप व्हेन यू गो टू लिसन टू सम हायर, भगवान से कथा बोलते जा रहे हैं, अल्लाह से बात करने जा रहे हैं, जीसू से बात करने जा रहे हैं, एक सतनाम से बात करने जा रहे हैं, ताले तो फिट हो जाते हैं, तो उनके साथ कथा बोलते जा रहे हैं तो फिट हो जाते हैं, सोजा हो जाते हैं, यही करे गले हबे ना, स्लाउच करे गले हबे ना, तो आपको सिर दर आपका पूरा खड़ा होना चाहिए, जहां जा रहे हैं वहां का तो नियम फॉलो करना पड़ेगा ना आपको, तो नियम फॉलो करने के लिए आपको इसको ठीक करना होगा, एक ठीक कर लें। एक बार कंधे का एक्सरसाइज, कंधे को आप हाथ को ऐसे लेके जाइए, हाथ को ऊंचा कर लीजिए, जितना ऊंचा कर सके, यहां पर पेन फील होना चाहिए, यू शुड फील पेन हियर, थोड़ा सा पेन होगा, पेन नहीं होता तो और ऊंचा कीजिए, पेन होना चाहिए, लेकिन प्रेशर फील कीजिए और ऊंचा कीजिए, आसमान को नीचे लाना है, आसमान को नीचे लाना है, छूने का कोशिश कीजिए आसमान को, छूए अभी जो सीलिंग को ही छू लीजिए बहुत, चलिए ठीक है, धीरे से नीचे ले आइए, हाथ को ऐसे करते हुए जैसे बॉल पकड़ते हैं, नीचे ले आइए, इस तरह से तीन बार कीजिए, वंस अगेन हैंड्स अप, आप तकबे ना ऊपर दिखे ना, हाथ तो ऊपर बेसी जाबे ना, यदि आप ऊपर जब देखेंगे तो हाथ ऊंचा नहीं जाएगा, हाथ और ऊंचा कीजिए, और ऊंचा कीजिए, यदि जरूरत हो तो पैर को ऊंचा उठा के कीजिए, नीचे ले आइए, डाउन, सांस छोड़ते हुए डाउन, वंस मोर लेट्स स्टार्ट, सांस लेते हुए हाथ ऊपर सीलिंग की ओर, और खींचा, और खींचिए, और खींचिए, धीरे धीरे नीचे, सांस छोड़ते हुए ब्रीद आउट, ब्रीद आउट, ब्रीद आउट, ये हो गया। अब ये हो गया शोल्डर का मूवमेंट, इसके बाद करना आप लोगों को शोल्डर का रोटेशन, रोटेशन रोटेशन में ऐसे लेकर आइए, पहले एक बार धो लेकर ऐसे पकड़िए, दोनों हाथ उंगलियों को अपने कंधे पर, अंगुल का काना भी पड़े, इधर चेपे दिए, जो तो ले जा, एक बार इधर घुरा, धीरे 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 धीरे, ये जो तड़ातड़ी करछेन कोनो रकम फील होच्छे ना, धीरे करबेन देखुन फील होबे, धीरे कीजिए और जितना प्रेशर जितना पीछे ले जा सके, जितना प्रेशर के साथ, जितना प्रेशर, गुड। एक बार एंटी क्लॉकवाइज, जिस तरह से किए थे उसको उल्टा कर लीजिए, गुड, वेरी गुड, छाछे तो बोलो, रिलैक्स, रिलैक्सेशन फील अच्छे, तो फील रिलैक्स्ड, यस, ये अपने रिवाज करने के पहले भी, वो भी तो एक तरह का मेडिटेशन है, इसको पहले भी कर सकते हैं, श्वास प्रश्वास का कर सकते हैं, डीप ब्रीदिंग कर सकते हैं। नेक्स्ट स्पाइनल ट्विस्ट, स्पाइनल ट्विस्ट, हाथ ऐसे कीजिए, हम लोगों को लेफ्ट एंड राइट टर्न करना है, ट्विस्ट ट्विस्ट करते हैं, ट्विस्ट करार समय यदि हम राइट साइड, राइट साइड यदि ट्विस्ट करी तो लेफ्ट हाथ थे हमारे इन्हें नहीं आते हैं, आस्ते आस्ते यही इसमें टच करना है, जितना पीछे जा सके,
आपका पूरा अपोजिट वॉल आपको दिखना चाहिए, अपोजिट वॉल, आपके अपोजिट में जो वॉल है वो दिखना चाहिए। देखिए यार, हाथ यहाँ करेंगे तो इजी होगा, हाथ नहीं करेंगे तो ज्यादा नहीं जाएगा। हाथ जो दिखाने को आ रहे हैं अच्छे, स्पाइनल ट्विस्टिंग। एबार जेटा होच्छे सबाई पारबेन खूब भालो, सेटा होच्छे हिप रोटेशन डांसिंग। हिपटाके रोटेट करा, हिपटाके रोटेट करा, पा रोटेट हबे ना, ओनली हिप। शोल्डर डिस्टेंस ठीक है, क्लॉकवाइज एंटी क्लॉकवाइज बोथ दुदिके करोने। नेक्स्ट एबार नी, नी एर जोन्नो दुटो पाके, दुटो पा जुड़े दिन नी, एभावे आस्ते आस्ते बसुन। स्क्वाट पोजिशन, स्क्वाटिंग छेड़े दिन, सांस छाते छाते, आबार सांस छाते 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 छाते, एक दुई तीन चार पांच छह सात आठ नौ दस, आबार उपरे एभावे तीन बार करबेन। এটা হচ্ছে নি এর এক্সারসাইজ। এবার হচ্ছে টো এক্সারসাইজ, এইভাবে টোতে টো এর উপরে ওয়াকিং কর, ওয়াকিং অন ইওর টোস। দেখবেন কতটা ছেড়ে দিচ্ছে। ওয়েন ইউ উইল সিট ফর দা ধ্যান মেডিটেশন যখন করেঙ্গে তো আপকো বহুত ইজি ফিল হোগা, পায়ের মে কাই জল, পায়ের মে কাই সেন্সেশন ফিল নাই হোগা, যা ছিল সব বেরিয়ে যাচ্ছে। টো ওয়াকিং ওকে, দস কদম টেন স্টেপস, এই বহুত ইজি ম্যাটার। ওকে, দুটো দুটো করতে হবে, দুটো করতে হবে, টো ওয়াকিং হেড ওয়াকিং দুটো করতে হবে। Toe walking and heel walking, dono kar lijiye. So nice. That's it. So that is the part of our physical relaxation. Amader joto body er modhe boro boro je joints gulo tar exercise hobe to relax our bigger joints of the body. Okay, please sit down. Now mental relaxation, because you know physical relaxation, physical body relaxation, mental relaxation korar jonno আমার ব্রিথ, হামারি যে শ্বাস প্রশ্বাস হিসা কনেকশন ডাইরেক্ট গড সে, শ্বাস নাই তো শ্বাস নাই তো আস নাই, আস নাই তো বডি নেই। হরি বোল হরি বোল, ক্যুঁ তো সবসে ইম্পর্টেন্ট চিজ বডি কাজ হামারে অন্দর মে শ্বাস, ব্রিথিং। ইস ব্রিথ কা কনেকশন ডাইরেক্টলি গড সে, গড কো জব ইচ্ছা হুয়া ব্রিথ কো রোক দিয়া, बोला आ जाओ भैया मेरे पास में, तुम्हारा टाइम पूरा हुआ। उसको एक ही काम करना है, खाली ब्रीथ को रोकना, कुछ नहीं करना उसको। रोक वोक तो बहाना है, लिवर प्रॉब्लम कर दिया, ये प्रॉब्लम कर दिया, आपको ये दुख दे दिया, मेरे को हस्बैंड वाइफ का दुख दे दिया, बच्चे का दुख दे दिया, ये तो बहाना है। उसको जब बुलाना होगा तो मेन स्विच ऑफ कर दे, जब उसको बिल्डिंग का गेट मेन गेट बंद करना है मेन स्विच ऑफ कर लो शॉप से, राइट। सो इम्पोर्टेंट अवर ब्रीथिंग। Have you ever thought, has you given any importance to your breathing? Ajobdi. Kono din nije breath ke dhonnobad diyechen ki? Shokal bela uthe je ami breathing korte pacchi? Never. We never do that. So what we should do every hour of the day, every hour of the day, proti ghonta hai, dhoro 11 ta bajlo. 11 baja, 12 jaise hi baja, ek bar check karke dekhiye to swas aa raha hai ki nahi aa raha? Aa raha hai na? Oh. So happy. So God has given the opportunity to be happy at every moment because we are alive. Ekono sans posas nahi liya usne, humko jeevit rakha hai. We should be grateful to the superpower to keep us alive. Raat ko sote hain, nobody has given the guarantee whether we will get up or not. Is there any guarantee? Amra onno jogote chole jai, bhabi na je shorobela ki hobe, utbo ki utbo na. Protidin প্রতিদিন প্রায় 1.5 লাখ লোক, 1.5 লাখ লোক প্রতিদিন পুরো ওয়ার্ল্ড মে সুবহ সোকে নিয়ে উঠতে মৃত্যু হয়, সরবরাহ রাত্রিবেলা ঘুমোতে যায় সকালে আর উঠতে পারে না, 1.5 লক্ষ লোক। ইস ইজ নট এন অপরচুনিটি টু বি হ্যাপি? উই আর অ্যালাইভ, শুড নট বি থ্যাংক গড ফর দিস? ডু উই ডু দ্যাট? করি কি আমরা? এটা আমাদের অধিকার, রাত্রিবেলা ঘুমিয়েছি সকালবেলা ওঠা আমার অধিকার, তার জন্য কে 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 কি করবে?
এটা তো নয় নাকি তো উই শুড বি গ্রেটফুল টু দ্য অল মাইটি ফর অল দিস তা এবার আমরা এই ব্রিদিংটাকে ব্রিদিং এর মাধ্যমে মাইন্ডটাকে কন্ট্রোল করব শুধু দ্য ব্রিদিং আমি খুব ইজিতে জিভেতে চলে যাচ্ছি অনেক ডিটেলসে আছে এটা টেক সাম ডিপ ব্রিথস দেখুন কিরকম ফিল হয় ডিপ ব্রিথ কা মতলব ক্যা হোতা হ্যায় আপ শ্বাস লেঙ্গে গহরি শ্বাস লেঙ্গে শ্বাস জব লেঙ্গে পেট আপকা ফুলনা চাহিয়ে পেটটা একটু বেরিয়ে আসবে উল্টো হয় দেখুন দেখুন ইফ ইউ ডু ইট কনসিয়াসলি হয়তো ঠিক হবে বাট আনকনসিয়াসলি ছেড়ে দিন এটা শ্বাস প্রশ্বাসের ব্যাপারে ভাবছেন না হঠাৎ করে দেখবেন আপনি যখন শ্বাস নিচ্ছেন পেটটা ভেতরে চলে যাচ্ছে পেটটা ঢুকে যাচ্ছে তা তো হওয়া উচিত নয় পাঁচ সাল কে বচ্চে তক এসা হতা হ্যায় ঠিক হ্যায় পাঁচ সাল কে পাঁচ বছর পর যখন বাচ্চা বড় হয়ে যায় তখন সে বুঝতে আরম্ভ করে আমার এটা চাই সেটা চাই নিজের জিনিস কাউকে দেবে না করবে না জব সে হাম স্বার্থী বন গে জব সে হাম স্বার্থী বন গে কি মেরা হ্যায় মেরা হ্যায় মেরা হ্যায় হ্যাঁ ও তো বলতে হয় না ক্যা মে বকরি যো বলতি হ্যায় মে সব কুছ মেরা সব কুছ মেরা মে করতি হ্যায় তো জব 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 সে হাম লোগ মে চালু করতে হ্যায় তব সে হামারি শ্বাস প্রশ্বাস উল্টা হো জাতি হ্যায় গড হাম সে রুট জাতে হ্যায় কি তুমকো ইতনা আচ্ছা চিজ দেকে ভেজা और तुम इसका मिस यूज कर रहे हो तो इसको हमको करेक्ट करना है 24 घंटे तो नहीं पॉसिबल है क्योंकि हम लोग का हैबिट बन गया है तो जतटा पारा जाए मिनिट दुई मिनिट तीन मिनिट हम लोग देखी कि फीलिंग्स से देखू तो डीप ब्रीथ जब करेंगे ब्रीथ लेंगे तो पेट फूलना चाहिए बी कॉन्सियस यू हैव टू डू इट कॉन्सियसली जैसे आपका ध्यान भटकेगा फिर उल्टा हो जाएगा तो यू शुड डू इट कॉन्सियसली श्वास लेंगे पेट में भरेंगे पेटा जनो फोले श्वास छाड़ा समय जनो পেটটা ভেতরে যাবে এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট দু নম্বর পয়েন্ট হ্যায় ইসমে শ্বাস নেবার টাইমটা কম ছাড়তে একটু বেশি সময় লাগাতে হবে ছাড়তে বেশি সময় লাগাতে হবে কারণ যে এটা পৃথিবীর নিয়ম গ্রেভিটেশনাল ফোর্স যে কেহি পর জায়গা খালি হয়ে যাতি হ্যায় তো তুরন্ত দুসরা আকে উসকো ভরা দেতা হ্যায় তাই তো খালি জায়গা থাকে না অন্য কিছু এসে সেটাকে ফুলফিল করে দেয় তো ঠিক সেরকম ছাড়া ব্যাপারটার উপরে নজর দিতে হবে যদি ছাড়তে পারি যদি ভ্যাকিউম ক্রিয়েট করতে পারি ফুলফিল তো আল্লাহ রয়েছে করে দেবে ফুলফিলমেন্ট তো ও করে দেবে ছোড়না আনতো কাজ আমাদের মিউজিকেও তাই হয় যখন আমরা একটা গান করি আমাদেরকে রেকর্ডিং টাইমে এটা বিশেষ করে বোঝা যায় রেকর্ডিং যখন রেকর্ডিং স্টুডিওতে রেকর্ডিং হয় তখন শ্বাস প্রশ্বাসটাও ক্যাচ করে তো সেটা থাকলে বিচ্ছিরি লাগবে বিচ্ছিরি হয়ে যাবে গানটা তখন কি করেন সেক্ষেত্রে ওই ছিল হ্যাঁ আমার জানা ছিল এটা কি করেন তখন কি ইনস্ট্রুমেন্ট মানে ইনস্ট্রুমেন্ট নয় ওটা রেকর্ডটা মানে ওটা ওই যে আপনি বলেন শ্বাস প্রশ্বাসের উপর দখল যেটা আপনি প্র্যাকটিস করাচ্ছেন সেটা আমাদের ওই সময় করে নিতে হয় মানে জাস্ট একটা ওয়ার্ড বলার আগে ওই ওয়ার্ডটা বলতে যতটা আমার ব্রিথ লাগবে সেটা চট করে অল্প সময়ের মধ্যে চুপ করে চুরি করে নিয়ে নিতে চট করে নিয়ে যাতে ছাড়ার সময় শব্দটা বলতে পারি সময় ওই শ্বাসটা দিয়ে বলতে পারি গুড গুড তাহলে মিলে গেল ব্যাপারটা তাহলে ছাড়ার সময় আপকো শ্বাস ছোড়নে কি টাইম কো বাড়ানা ভরনে ওয়ালা কাম অটোমেটিক হোগা ইনস্ট্যান্ট হয়ে যাবে ছোড়নে মে আপকো জ্যাদা সময় লাগানা হ্যায় এইটুকু করুন শুধু তারপরে আমরা মেডিটেশনে ঢুকবো ওর সময় যদি না ছুড়ে দেয় না तो आपको करना क्या है इसको और इजी वे में करना हो हम डायरेक्ट और क्या बोलते हैं कि ट्रेने जाता ना पूरे फ्लाइटर पूरे तातरी पहुंचे जाए जाते तो जल्दी जल्दी लोगों को पहुंचना है तो आप ऐसा कीजिए श्वास लीजिए गहरी श्वास लीजिए पेट को फुलाइए और छोड़ते समय आपके जो भी जिसको मानते हैं आप यीशु हो अल्लाह हो सिंह हो जिसको भी मानते हैं उसका नाम उच्चारण करते हुए छोड़िए कुछ भी नहीं मानते हैं तो रिलैक्स এটা কে চিনেন ইংলিশে বলো দি তা তো যদি না আরো ভালো ভালো বাচ্চা পিস যে কোনো একটা পজিটিভ ওয়ার্ড মুখ থেকে উচ্চারণ করে দেখুন আপনার লঞ্জিটিটা বেড়ে যাবে এমনি যদি সাউন্ডলেস যদি করেন তাহলে এতক্ষণ কিন্তু শ্বাস পেতে পারবেন না যেই আপনি নাদের সাহায্য নিলেন যে কোনো একটা ওয়ার্ডের সাহায্য নিলেন ইট টেকস লংগার টাইম সো লেট আস প্র্যাকটিস দিস দেন উই উইল প্র্যাকটিস মেডিটেশন লম্বি গহরি লম্বা এবং ডিপ ব্রিদিং নিন ডিপ ব্রিদিং নিন এবং ছাড়ার সময় যে কোনো একটা সাউন্ডের উচ্চারণ করুন আপকো জো সাউন্ড আপকো আচ্ছা লাগতা হো
सो दिस इज द प्रिपरेशन। अगर चोख बंद रखना आंखें बंद रहेगी इसी अवस्था में आपको मेडिटेशन में बैठना है। क्या करना है मेडिटेशन में, हम किसी रिलीजन वाइज रीजन पे नहीं जा रहे हैं। व्हाट यू हैव टू डू, न्यूट्रल थिंग जो ऑल फेथ और जो सबके अंदर है, जो जिसकी जिसके इंपॉर्टेंस को जानी, इंपॉर्टेंस तो पोते के हमारा जानी सिट ऑफ ब्रीथिंग। ब्रीथ को तो कोई नकार नहीं सकते हैं, ब्रीथ किसी एक धर्म का नहीं है, कोनो धर्म है ब्रीथ शिव बोले बोलो ना एटा हिंदू देव কিংবা কোনো কোনো ওয়ার্ড যদি বলি সেটাও বলবে এটা, কিন্তু ব্রিথ তো কোনো ধর্মের নয়। আপনার মেডিটেশন করার সময় আপকো আপনার কনসেন্ট্রেশন ব্রিদিং পে করনা হ্যায়, কেসে করনা হ্যায়, যখন আপনি শ্বাসটা নিচ্ছেন তখন ফিল করুন যে নাকের এই এই জায়গা থেকে ভিতর সে নাককে ভিতর ইনার লেয়ার নস্টিল সে শ্বাস অন্দর যা রয়েছে, যখন আপনি শ্বাস নেন তখন সেই শ্বাসটা ঠান্ডা থাকে, আর যখন শ্বাস নিকলতে আপ ফিল করকে দেখিয়ে গরম লাগেগা, নিকলনে বালি শ্বাস গরম হতি হ্যায়, যেটা নিচ্ছেন তখন ঠান্ডা। তো ইসকো আপনার ফিল, আপনার শুধু ফিল করতে হবে, চোখ বন্ধ রেখে শ্বাস নিচ্ছেন আস্তে আস্তে। এবার পেটটা বাদ দিন, পেট ফুলছে কিনা দেখার দরকার নেই, ওটা আপনার হয়ে গেল এক্সারসাইজ। আপনি মেন্টালি দেখবেন যে রিল্যাক্স রিল্যাক্স ফিল করছেন, যখনই আপনি এটা প্র্যাকটিস করলেন একটু আগে ইউ উইল ফিল রিল্যাক্স, আপনার মেন্টাল কনসেন্ট্রেশনটা এক জায়গায় চলে আসছে। এটাকে আরো লং করার জন্য মেডিটেশন, এটাকে কন্টিনিউস করার জন্য কিভাবে করবেন, শ্বাস নিচ্ছেন কোনো সাউন্ড ক্রিয়েট করছেন না, শ্বাস নেওয়ার সময় মনে করুন जो आपकी श्वास जा रही है वो नोस्टिल से जा रही है और आपको ठंडक महसूस हो रही है, ठंडा ठंडा भाव मन होता है अपना, श्वास अंदर गई लंग्स तक गई और फिर श्वास बाहर निकल गई है, गर्म यहां महसूस हो रहा है, श्वास यहां पर नाक के नोस्टिल के दोनों छिद्र के पास में अपना आया तो गर्म फील करते हैं, এটাকে ফিল করুন। তার সাথে যেটা করতে হবে, নালে মনটা এদিক ওদিক চলে যাবে, মনটাকে এক জায়গায় আটকাতে হবে, তাই না? তার জন্য কাউন্টিং আরম্ভ করবেন, যখন শ্বাসটা নিচ্ছেন এক, শ্বাস ছাড়ছেন দুই, তিন, চার, দশ অব্দি যাবেন, আবার এক দিয়ে স্টার্ট করবেন, দশ অব্দি গিয়ে তাহলে মাইন্ডটা আপনার কনসেন্ট্রেশন করতে হচ্ছে, দশ হলো কি হলো না, তাহলে মাইন্ড এক জায়গায় থাকছে, অন্য জায়গায় যাবে না, যেই দেখবেন যে না অন্য জায়গায় চলে গেছে, আপনি হয়তো আট অব্দি পৌঁছে গেছিলেন, আবার আপনাকে এক দিয়ে স্টার্ট করতে হবে, পেনাল্টি, অল ইয়োর এফোর্টস আর গন, আবার এক দিয়ে, তাহলে মনটাকে এক জায়গায় কেন্দ্রিত করা যেতে পারে। এটা হচ্ছে সিম্পলেস্ট প্র্যাকটিস অফ মেডিটেশন, অনেক ধরনের মেডিটেশন করা যায়, এটা সিম্পলেস্ট, মোস্ট সিম্পলেস্ট। বসতে হবে একদম সোজা হয়ে রিল্যাক্স কন্ডিশনে, রিল্যাক্স ফিল করুন, শোল্ডারটাকে ছেড়ে দিন, শোল্ডার মে কই দেওয়া, শোল্ডারকে ছোড় দিয়ে ঢিলা ছোড় দিয়ে শোল্ডার, এই তো আপনার থোড়ি দেয় বাদে শোল্ডার মে পেন হওয়া, শোল্ডারটাকে রিল্যাক্স করুন, শিব দ্বারাটাকে সোজা রাখুন, সোজা করতে গিয়ে শোল্ডার যেন কোনো স্ট্রেস না হয়, দুটো হাত আপনার নিজের উপরে রেখে দিন অথবা ল্যাপের উপরে রেখে দিন, দুটোকে কম্বাইন দুটোকে আঙুল টাচ করাতে পারেন, আলাদা রাখতে পারেন, যেটা আপনার কমফোর্টেবল। ইনহেল কাউন্ট ওয়ান, এক্সহেল কাউন্ট টু, এইভাবে আপনি নিজে নিজে অনুযায়ী করে যান, দশ অব্দি কাউন্ট করুন, আবার এক থেকে দশ তিনবার করুন। তিনবার হয়ে গেলে কাউন্টিং বন্ধ করে দেবেন, চোখ বন্ধ রাখবেন, চোখ খোলার আগে বডি মে জার্কিং কর লিজিয়েগা, হাত কো থোড়া সা হিলাইয়ে, পায়ের কো থোড়া সা হিলাইয়ে বেঠে বেঠে জার্কিং করিয়ে, চোখ বন্ধ থাকবে, জাত করলেন বডিটাকে একটু, হঠাৎ করে চোখ খুলতে নেই, দোনো হাতো কো লাগাইয়ে গরম কিজিয়ে ইসকো, ক্যোঁকি বডি থোড়া ঠান্ডা হো গিয়া, হাত মে ঠান্ডক দিয়ে আঁখো কো গরমাহট দিয়ে চোখের উপরে রেখে দিন, চোখের পাতার উপরে কাপ তৈরি করে, হাত থেকে কাপ তৈরি করে কাপ বানাতে ইসকো রাখ লিজিয়ে, আর অন্দর রে ভেতরে থাকার অবস্থায় চোখটা খোলার চেষ্টা করুন, খুলুন বন্ধ করুন, খুলুন বন্ধ করুন, ভেতরে আঁকো কো খোলনা আর বন্ধ করনা ইসি অবস্থা মে, আর ধীরে ধীরে আপনি হাতো কো হটা লিজিয়ে, আর চোখে এখনো ব্লিঙ্কিং করতে থাকুন, ব্লিঙ্কিং করতে করতে ধীরে ধীরে স্টপ কিজিয়ে, জো বেঠে হ্যায় একবার উঠ জাইয়ে, থোড়া সা ধীরে সে ধীরে সে উঠিয়ে একবার,
पैर को झटका लीजिए। जाती को हाथ झटका लीजिए, बॉडी झटका लीजिए, माता झोंकी नहीं, एक बार होल बॉडी एक्सरसाइज। गुड, कम लगे लेफ्ट हैंड क्वेश्चन। तो मेडिटेशन टा खूब इजी जिनिस छिलो, श्वास प्रश्वासेर साथे आपनार काउंटिंगटा आरम्भ करुन, एटा इजिएस्ट वे। तार करार आगे किछु फिजिकल एक्सारसाइज, किछु श्वास प्रश्वास डीप ब्रिदिंग करार पर जदि मेडिटेशन प्रैक्टिस करे ताहले इट विल बी भेरि इजी एंड इट हैज गट ट्रेमेंडस इफेक्ट, ट्रेमेंडस इफेक्ट। आरो अनेक भावे करा जाय मेडिटेशन, देयर आर मिलियंस अफ काइंड, माने दस लक्ष रकमेर मेडिटेशन रयेछे, दस लक्ष रकम। बोलुन तो जत मन तत रकम मेडिटेशन, প্রত্যেকের মাথা থেকে আলাদা করে বেরোচ্ছে। ইউ হ্যাভ টু ইম্প্রোভাইজ ইন ইয়ার ওন ওয়ে, ইউ ক্যান প্র্যাকটিস ইট। আপনি অন্য কিছুর উপরে করতে পারেন, যাদের পেটের প্রবলেম রয়েছে তারা করতে পারে নেভালের উপরে, নাভিকের উপর যদি আপনার ধ্যান লাগায়েঙ্গে আপনি ডাইজেশন পাওয়ারটা বাড়বে পেটের প্রবলেমের জন্য। কেউ যদি মানে ইনার পাওয়ার বাড়াতে চায় তাহলে থার্ড আইয়ের উপরে, এভাবে বিভিন্ন বডি পার্টসের উপরে আপনি এটা ধ্যান করতে পারেন। ঠিক আছে, कैसे फोन लग जाए जी एकदम भाई। आप तो और यंग हो गए पहले से लॉकडाउन में। जी जी गुड गुड टू सी। उन्हें एक चैनल से कैसे न्यूज चैनल से अमित जी तो लोग समाप्ति की ओर हैं। एक बार कोई क्वेश्चन था क्या बोलूं मेडिटेशन के ऊपर, যদি কিছু জানার থাকে। আচ্ছা, চোখের কন্ডিশনটা কি হবে মেডিটেশন কে সময় মে? দেয়ার ইজ আ লট অফ কন্ট্রোভার্সি whether we should practice meditation with open eyes or closed eyes or half half closed half open, वो भी चलता है। तो देयर आर डिफरेंट स्कूल्स ऑफ मेडिटेशन, डिफरेंट ऑर्गेनाइजेशंस अपना अपना ठप्पा लगाते हैं अपने अपने तरीके से, आपको जो सूट करे। कईयों को आंख बंद करते ही चक्कर आता है, चोख बंद करार संगे संगे एखन हो तो भावछेन सारा एक मिनटे कतटा, एक मिनट में कितना चिंता करते हैं हम लोग, कितने थॉट्स आते हैं बोला आपके पास? 50 থেকে 60টা थॉट एक मिनटे साधारण अवस्था। चोख बंद कर 100 होते बेड़े जाए अनेक, और হয়তো 10 বছর আগেকার জিনিসটা চোখ বন্ধ করার সঙ্গে সঙ্গে ভেসে উঠলো, ভেসে উঠলো, তাদের পক্ষে প্রবলেম, তারা চোখ খুলে করতে পারে। এবার চোখ পুরোপুরি যদি খুলে করি তাহলে উনি ঢুকলেন আমার নজরটা চলে গেল, উনি বেরোলেন চলে গেল। তো আধা ওপেন আধা ক্লোজ, থোড়া সা ওপেন করনা থোড়া সা ক্লোজ করনা। আর ইসকা ভি টেকনিক হ্যায়, আপ জো বোল রহে হ্যায় ক্রিয়া যোগ মে সিখায়া জাতা হ্যায় পরমহংস যোগ দেব মে, কি আপকো উপর কি তরফ মে দেখিয়ে তো উসমে প্রেসার পড়তা হ্যায়। जब आपको ऊपर की तरफ में ऐसे करके रखेंगे बहुत देर नहीं करके रख सकते, थोड़ी देर बाद में यहाँ पर प्रेशर महसूस होगा। तो प्रेशर करवाया जाता है ताकि आपको फील हो कि आप कुछ कर रहे हैं। लेकिन आपको अगर नहीं शूट करता है तो आप नीचे की तरफ में देखिए, नीचे की तरफ क्या देखिएगा, आपका जो गेजिंग जो है जो आप देख रहे हैं वो 2 फुट से 4 फुट की दूरी पर नीचे की तरफ, सामने नहीं, सामने करेंगे वो त्राटक हो जाएगा, उसमें आपको आंख में बहुत प्रेशर पड़ेगा। अगर आप कोई चीज सामने से देख रहे हैं एक टक तो थोड़ी देर बाद में आंख से पानी निकलेगा, आंख से पानी निकलना शुरू हो जाएगा, प्रेशर आ जाएगा आंख में। हमारा जो इंट्राऑक्युलरी प्रेशर है आई का, वो प्रेशर बढ़ जाता है एक चीज को देखते देखते, ऊब जाते हैं और हमारे अंदर में एक टेंशन पैदा हो जाता है। तो आपको नीचे करना है, नीचे आपको कितना नीचे करना है, एकदम नीचे भी करेंगे तो प्रेशर पड़ेगा। तो 2 फुट से 4 फुट की दूरी पर आपको बैठ करके हाफ आई ओपन करके 2 से 4 फुट की दूरी पर आप देखिए, और किसी एक पॉइंट को मत देखिएगा, वहां कम से कम एक गोलाकार, बड़ा गोलाकार या बड़ा जगह को देखिए। एक पॉइंट पे देखते ही आपके आंख में प्रेशर पड़ेगा और आपकी आंख थक जाएगी, आपको मन करेगा सो जाए या उठ जाए या माथा भारी हो जाएगा, हेडेक चालू हो जाएगा। तो दीज आर द माइनर पॉइंट्स ऑफ मेडिटेशन। हमको नहीं मालूम होने के कारण हम लोग मेडिटेशन में बैठते हैं और थोड़ी देर बाद उठ के चले जाते हैं, दला हो बना इधर हाँ। नंबर वन। नंबर टू, यू स्टार्ट मेडिटेशन विद ओनली 2 मिनट्स, डोंट फोर्स योरसेल्फ फॉर 20 मिनट
ক্লাসে বলা হয়েছে রোজ 20 মিনিট করনা চাইয়ে এবার প্রথম দিনই 20 মিনিট বল বসতে আরম্ভ করলেন খোলো না কাল থেকে বন্ধ করে দিলেন হি সেড স্টার্ট উইথ 2 মিনিটস ফর দ্য ফার্স্ট উইক only for 2 মিনিটস দেন ইনক্রিজ ইট 2 থেকে 3 4 5 আস্তে আস্তে বাড়ান কোনো অসুবিধা নেই প্রথমেই বেসিক দিকে যাবেন না তাহলে কিন্তু ডিসকন্টিনিউ হয়ে যাবে আরেকটা হচ্ছে মেডিটেশন করা প্রথম মেডিটেশনে কি করতে হয় মেডিটেশনে দুটো জিনিস বডি কো শান্ত রাখনা হয় আর মাইন্ড মাইন্ড কো শান্ত রাখনা হয় পহলে বডি কো শান্ত রাখনা কিছু করার দরকার নেই আর ইউ ট্রাই ইউ প্র্যাকটিস জাস্ট সিটিং ডাউন উইদাউট ডুইং এনিথিং কোই জিতনা থট আনা আনে দিজিয়ে চুপচাপ আমি নরমাল 2 মিনিট কা এই প্র্যাকটিস কিজিয়ে কম সে কম টু স্টার্ট উইথ ডোন্ট থিংক এনিথিং whether you are meditating or not চোখ বন্ধ করে খোলা করে যেভাবে হোক আমি নরমাল কোন সেন্সেশন আসলে চুলকাবো না পাতা নড়াবো না কিচ্ছু করবো না 2 মিনিট আমি চুপচাপ বসে থাকবো এটা প্র্যাকটিস স্টার্ট করো দ্যাট ইজ দ্য ফাউন্ডেশন স্টার্ট তো করুন फिर धीरे धीरे बढ़ाइए इसको इसमें जोड़ते जाइए और भी चीजों को ठीक है सर एनी अदर क्वेश्चन आप लोग कोई मेडिटेशन प्रैक्टिस करते हैं कोई अभी कोई की कौन अभी बोल जी एक्चुअली देखो ना मैं हमारे गुरुजी के कास्ट से हमारा दीक्षा लेवा 20 বছর ধরে আমি এই ভাবে জীবন যাপন করছি বিকজ হচ্ছে মেডিটেশনের অর্থ হচ্ছে ধ্যান জপ ধ্যানে আমি অভ্যস্ত প্রাণায়ামে আমি অভ্যস্ত রেগুলার আমাকে সকাল সন্ধে রাতে আমাকে এটা করতেই হয় তো আপনার এই 20 বছরের আমার এই অভ্যাস আছে বলে যার জন্য আমি 4,000-5,000 জপ করি আমি ডেইলি তো যার জন্য আমার এই জিনিসগুলোতে কোনো রকম অসুবিধা হয় না এই যে কনসেন্ট্রেট সুরেশজি যেটা বললেন কনসেন্ট্রেট ধরুন একটা ধূপ জ্বলছে তো ঠাকুর ঘরে তো আপনি চোখটাকে হাফ বোঝা করলেন আপনি কনসেন্ট্রেটটা করলেন এই ধূপটা দিয়ে ওই যে আলোটা জ্বলছে এইটার সাথে ওটাকে মেলাতে আমার গুরুজি এটা শিখিয়েছে যার যেটা ওটার মধ্যে মনটা চলে গেল ওইটাকে দেখে আমি মানাটা কিন্তু টানছি এনি শেপ এনি সাউন্ড এনি থট অর এনি অ্যাক্টিভিটি এই চার কে অন্তরে আপকো রহনা এই চারের মধ্যে যে কোনো জিস কিসি এক চিজ কা সহারা লিজিয়ে আপ ওই জেসে ধূপবত্তি কা সহারা লিয়ে শেপ হো গয়া আপ সাউন্ড কা সহারা লে রহে কোই এফএমটি ওয়ার্ড বোল রহে হ্যাঁ চাই লর্ড কা নাম বোল রহে কুছ ভি ও হো গয়া সাউন্ড আইদার শেপ অর সাউন্ড অর কোই থট आपके मन में चल रहा है सबका कल्याण हो मेरे मेरा बच्चा पास कर जाए मेरा बच्चा पास कर जो भी आपको प्रेयर करना है जो भी एक थॉट के ऊपर काम करना है कि सबका कल्याण हो चाहे मैं हेल्दी हो जाऊं मैं हेल्दी हो जाऊं मेरे कोई रोग है तो जो चीज आप अफर्मेशन करेंगे दिस यू हैव टू डू ड्यूरिंग मेडिटेशन सो व्हाटएवर आपका जो थॉट होगा एक कहावत है व्हाटएवर यू फोकस ऑन इट एक्सपेंड्स आप जिस चीज पर ज्यादा फोकस करेंगे वो बढ़ते जाएगा बढ़ जाएगा और ध्यान में क्या करते हैं ध्यान में मान लिया हमारे पास 100 विचार आ रहे हैं 110 विचार के एक जगह आना हमारा ये हम लोग जो जलाते हैं कांच से की बोले प्रिज्म धूप में रख करके पूरा कंसंट्रेट हो गया आगुन आगुन मैंने आगुन है मतलब पूरे जाए कागज तक लेंस के कागज तक पूरे जाए की करे ये सारा जो एनर्जी आ रहा है एनर्जी एक जगह कंजर्व होकर के आगुन तक पूरी दी दबा मैंने वो कागज तक पूरी दी অথচ এমনি কিন্তু পড়ায় না এমনি লেখা দিন কিছু হবে না ওটা যখন কনসেন্ট্রেট করাচ্ছেন তখন হচ্ছে দ্যাট পাওয়ার হ্যাজ গট সো মেডিটেশন হ্যাজ গট অলসো গট দ্য সেম পাওয়ার ওয়েন ইউ কনসেন্ট্রেট অন সার্টেন থিং অন ওয়ান থিং দ্যাট হ্যাজ টু হ্যাপেন ও এক শাহরুখ খান কি কাহাবত হ্যায় জব আপ কিসি চিজ কো শিদ্দত সে চাহতে হ্যায় তো সারি কিয়ামত ভি কায়নাত আপকা সাথ দেতি হ্যায় সারি কায়নাত আপকা সাথ দেতি হ্যায় ইয়েহি মেডিটেশন জব আপ শিদ্দত সে চাহতে হো রামকৃষ্ণ দেব বলেছেন চাওয়া হাই লোক মিউজিক মে আমি যখন প্রথম ছোটবেলায় গান স্টার্ট করি তখন উস টাইম কা বাত মে বল রহি হু মেরে কো ইয়ে কিয়া জা বলে থা কি মিরর কে সামনে গানা গাও অর এক বিন্দি জো হাম লোক পেনতে হ্যায় উসকো মিরর মে জো মেরা প্রতিবিম্ব আ রহা হ্যায় উসকা জাহা হাম লোক কো বিন্দি পেহনা চাহিয়ে ওহা মিরর মে লাগা অর্জুন বলা হাল হো গিয়া না অর্জুন একদম পিন পয়েন্ট একদম মিরর মে ও লাগা দিয়া অর বডি কো এসে মে বেঠনা হ্যায় কি আপকা প্রতিবিম্ব মে লাগে কি ও বিন্দি কি জায়গা হ্যায় আপ अगर হিলেঙ্গে তো বিন্দি কবি লাগে ইহাঁ কবি ইহাঁ কবি ওয়া তো টিপিক্যাল লাগেগা তো উসকো নেই করনা হ্যায় অর জো মুহ মে হাম লোগ সাউন্ড করেঙ্গে জো ভি হাম লোগ কা মিউজিক মে সা ইয়া কুছ ভি হাম লোগ কো ইমাজিনেশন করনে বোল রহে থে কি ও সাউন্ড আ রহা হ্যায় ও বিন্দি সে অর জব করতে করতে এক দিন কা বাত নেই হ্যায় छोटा से मैं करते करते अभी थोड़ा बहुत कभी कभी आ जाता है
कि वो बिंदी जब व्हाइट नजर आ रहा होगा, बिंदी होगा हरा या पीला रंग का, परसेप्शन। हाँ, तो फिर जब वो व्हाइट नजर आएगा, वो कलर है पीला या हरा, लेकिन देख रहे हैं व्हाइट, तब आपको वो परसेप्शन करना पड़ेगा कि वो परसेप्शन आप सही है। जब आप व्हाइट देख बिले तो येलो देख तो येलो चले चले आपको परसेप्शन है। कुछ चीजें होती है, कुछ चीजें होती हैं जो आपको आप बहुत चेष्टा करते हैं फिर भी नहीं मिलता, उसको बोलते हैं गॉड्स ग्रेस। गॉड्स ग्रेस बोल के भी एक चीज है, आपको अजंता अवस्था से कहीं से फतेह जी बैठे हैं, कल उनके पास में कोई लेटर आ गया कोई बड़ी पार्टी से कोई सरकार से कि आपको इस पद पे बैठाया जाता है, ये गॉड्स ग्रेस है। समय काटानो जो समय आपका देव की बोलते करने से आप हनुमान जी का जो चालीसा पढ़ते हैं कोटा कोटा सिद्धि लगा जो करें अष्ट सिद्धि नवनिधि तो अष्ट सिद्धि आठ तरह की सिद्धि होती है, जिसमें एक सिद्धि है आप यहाँ आंख बंद करके बैठे अमेरिका में क्या और आप बोल सकते हो। मेडिटेशन इज गॉट सो पावर, आठ रकम सिद्धि आते पानी में चलना यहाँ बैठ के बोल ये सिद्धि बोलो तीन घंटा डिपेंड करो फिक्स किसू नहीं, जब बोला है जो आसन को आसन को आपको मास्टरी करना है तो डेढ़ घंटा एक से बैठे रहेंगे, किसी के लिए डेढ़ घंटा बैठना इजी हो जाता है और किसी के लिए सारा जीवन प्रैक्टिस करना भी डेढ़ घंटा नहीं होता है, तो इट डिपेंड पर्सन टू पर्सन। शास्त्र बोलेगा दैट इज द गाइडलाइन, दैट इज द गाइडलाइन, वो तो फिक्स नो गाइडलाइन। आज के কথাগুলো আমি আগে বললাম, দিস আর গাইডলাইন্স, দিস আর নট দ্য ফিক্সড, আপনাকে এইভাবে করতে হবে, নো, ইউ শুড ইভলভ ইওর ওন সিস্টেম, বিকজ এভরি মাইন্ড হ্যাজ এখানে লাইট চলে সেগুলো পারসেপশন, যেভাবে আপনাকে বোঝানো হবে এটা তো এটা হচ্ছে পার্ট অফ হিপনোটিজম, ইটস এ পার্ট অফ হিপনোটিজম। আপনাকে বল দিয়া গেছে পহলে সে বসে কে পহলে দেখবেন আপনি আপনি এতক্ষণ বসবেন এই দেখতে দেখতে আপনি দেখবেন এরকম একটা জিনিস দেখতে পাবেন, পাচ্ছেন কি পাচ্ছেন কি আপনাকে হিপনোটাইজ করে আপনি বললে ভি দে বাতে করে আপনি দেখেগা আপকো দেখা যায়গা, তো ও হিপনোটিজম হো গয়া, ওগুলো যাচ্ছে না আমরা মানে হয় বলছি কথা বলছি, এটা পারসেপশন, যদি যদি সায়েন্স হতো যদি আপকো হোগা তো উসকো ভি হোগা, দ্যাট ইজ সায়েন্স, 1 প্লাস 1 ইজ ইকুয়াল টু 2 whether in India or in USA, দ্যাট ইজ সায়েন্স। আপ লাল দেখ রে ও কালা দেখ রে, দ্যাট ইজ নট সায়েন্স, দ্যাট ইজ আর্ট, মেডিটেশন ইজ আর্ট, ইটস নট সায়েন্স। इसीलिए मेडिटेशन में सबको अलग अलग तरह का फील होता है, इट्स एन आर्ट। चोख बंद रखले तो कालाटा ऑटो में चेंज होता है, क्या बोला जाता है हनुमान जी का क्या रूप था, जब उनको जरूरत पड़ा तो विशाल का रूप ले लिया, तो सिद्धि, और जब जरूरत पड़ा जब उसको कहीं से अंदर से गलना है तो मच्छर का रूप ले लिया, इसको सिद्धि बोलते हैं। आठ तरह की जो सिद्धि है, अपने को बड़ा आकार कर देना, छोटा आकार कर देना, पानी पर चल देना, आग को क्रॉस, आग को खा लेना, पर्वत को उठा लेना, बड़ा से बड़ा काम कर लेना, तो एक जो सिद्धि व्यापार, इस सिद्धि सिद्धि की आशा में जो आदमी प्रैक्टिस करेगा उसको सिद्धि कभी नहीं मिलती, हमारे ग्रंथ में लिखा हुआ है। आप अगर सिद्धि प्राप्त करने के लिए कोई प्रैक्टिस करते हैं यू विल नॉट अचीव इट, बिकॉज आप रिजल्ट की आशा कर रहे हैं, लालची हो गए, रिजल्ट की आशा कर रहे हैं, और ग्रंथ में क्या लिखा है, रिजल्ट का आशा किए बिना आप याद कीजिए उनको, रिजल्ट की आशा मत कीजिए, देना उनका काम है, और आप लेने के लिए कर रहे हैं पहले से ही कि दे दो मेरे को तो हम करेंगे, बेटा पास कर ले 50% पोषक देव नहरे देव नहरे से जोग ना हमारे कास करो ना ताले ये जो दी हो गया ताले तुम्हारे कच्चे आसबो ना आसबो आप इस ऑल दिस नॉनसेंस बाकी से जवाब करके तो जवाब उचित नहीं है, उसको कनेक्शन क्यों कर रहे हैं, रिजल्ट से क्यों कनेक्शन कर रहे हैं, इसलिए वो भी हमारा कीमत केवल 50 रुपये, हमें किसी 50% जोग गया तो बड़ा कास तो चाहिए आप 50% हमारा की मूल्य महेश महेश योगी সিদ্ধি প্রাপ্ত করেছিল বললো তো হয় রিয়েলি হয় কিন্তু উনি সিদ্ধি প্রাপ্ত বসে উঠে গেলেন উঠে গেলেন হ্যাঁ করতে সম্ভব আমাদের কলকাতায় আছে জানেন অনেকে জানে না স্বামীজির যে গুরু ছিলেন
নাম শুনেছেন কেউ? আমাদের কলকাতায় নর্থ কলকাতা ওনার মন্দির এখনো রয়েছে, দুঃখ দুঃখ করছে, কেউ জানে না। যে স্বামীজি ওনাকে প্রেরিত করলো যে বিদেশে যাও, রামকৃষ্ণ ঠাকুর বলেছিলেন, কিন্তু যার কথা উনি বিদেশে মানে আরম্ভ করলেন যাওয়াটা কিংবা মনের মধ্যে আনলেন, নর্থ কলকাতায় একটা মন্দির রয়েছে, সেই স্বামীজিও কিন্তু 6 ইঞ্চি বা 8 ইঞ্চি উপরে উঠে যেতেন। ওনাকে দেখে উনি প্রেরিত হয়েছিলেন যে এই সিদ্ধিগুলো নিশ্চয়ই পাওয়া যায়। আজকে আমাদের মধ্যে কয়েকজন আছেন, তাদের আমরা সম্বোধনা জানাবো যারা আজকে গেস্ট হিসাবে এসেছেন। প্রথমে ডক্টর শম্পা দাস, জেনারেল সেক্রেটারি অফ বেঙ্গল আয়ুষ মেডিকেল অ্যাসোসিয়েশন। উনি আয়ুষ মানে হচ্ছে যে আয়ুর্বেদা, হোমিওপ্যাথি, ইউনানি, সিদ্ধা, ন্যাচুরোপ্যাথি, যোগা, এই সিস্টেমের উপর কাজ করছেন। একটা অর্গানাইজেশন রয়েছে, সেখানে আমিও ফাউন্ডার মেম্বার, এবং আমরাই সেই অর্গানাইজেশনটাকে তৈরি করেছিলাম, তারপর ভারটা ওনারা নিয়েছেন। খুব ভালো কাজ করছেন গত 3 বছর ধরে, তাই তো? 3 বছর হয়ে গেল বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে সরকারের সাথে লড়াই করে যাতে আয়ুষটাকে আরো গুরুত্ব দেওয়া হয়। In honor of that, we would like to present you this certificate. Thank you so much. Once again, ताली जितना जोर से मारेंगे उतना एडवोकेटर अच्छा होगा। ताली का जो मारचन ना, ताली निजे जो मारचन, निजे हेल्थ के जो, इसमें भी सेल्फिशनेस है। Next amongst us today we have Sri Satya Alanji. Aye. Unko hamari sansta ki taraf se Dr. Jyotirma Chakraborty. Unke gurujon ko bahut bahut dhanyawad. बताया ना, ये सोशल वर्कर है और सामाजिक जो भी मुद्दा होता है, कहीं पर भी कुछ मुद्दा होता है सामाजिक मुद्दा, उसको लेके लड़ते हैं सरकार के अगेंस्ट में, चाहे वो केंद्रीय सरकार हो चाहे राज्य सरकार हो, किसी पार्टी का एफिलिएशन नहीं करके समाज का जैसे कल्याण हो उसमें उन्होंने पूरा जीवन दे रखा है, अपने प्रोफेशन को छोड़ करके होल टाइमर फॉर द सोशल वर्क ओनली। और वो आकर के हम लोगों का इस तरह से प्रोत्साहन करते रहे। हेलो, मैं डॉक्टर श्री अग्रवाल जी के बारे में 2-4 बात कहना चाहता हूँ। थैंक यू एवरीवन, अस्सलाम वालेकुम, नमस्कार, जय हिंद, सत श्री अकाल, सबको नए साल का मुबारक हो। 2019 हम लोग COVID-19 से जितना फाइट किए हैं, मैं आशा करता हूँ कि 2000 उससे बढ़िया हो सबका, सबका दिन अच्छा जाए, क्योंकि लॉकडाउन में कितना फेस करना पड़ा प्रॉब्लम, जो हमारे एक और साथी यहाँ पे बैठे हुए शेख सैयद अली, हम लोग एक ऑर्गेनाइजेशन जिसका नाम है ऑल इंडिया मीडिया उलमा बोर्ड, पूरे भारतवर्ष में काम कर रहे हैं हम लोग, इसमें डॉक्टर सुरेश अग्रवाल जी हारमोनी विंग के रिजनल चेयरमैन हैं, इनका भी बहुत सहयोग रहता है हमेशा। हम लोग को काफी लोग से रोज मिलते हैं, एवरी डे बहुत लोग से समाज में जाते हैं, वेस्ट बंगाल में हर जगह, दार्जिलिंग, सिलीगुड़ी, बर्धवान, मालदा के हमारे कुछ मेंबर्स आए हुए गेस्ट हाउस में, वो लोग वेट कर रहे हैं, उन लोगों का मालदा से आए और भी बहुत सारे हैं,
तो लेकिन हम लोग कोई भी पॉलिटिकल सबका अपना अपना व्यू है, आप कोई भी पार्टी को आप लाइक कर सकते हो, लाइक कर बीजेपी टीएमसी कांग्रेस सीपीएम एनीवे, क्योंकि इंसान का अपना एक व्यक्ति है वो किसी को भी सपोर्ट कर सकता लाइक कर सकता है, उसके हम लोग को ऑर्गेनाइजेशन को कोई मतलब नहीं है। बट हम लोगों का सबसे बड़ा टारगेट है क्योंकि बहुत जल्द हम लोग एक नया बहुत बड़ा एक प्रोग्राम भी करेंगे जो आपको सुरेश जी आप लोगों को इन्फॉर्म कर देंगे, लेकिन हम लोग उसमें हमेशा खासकर मैं सुरेश जी को ये कहना चाहता हूँ इनके अपने जोरदार ताली लगाएं, क्योंकि अभी प्रोजेक्ट आएंगे जिसका हमारे भारत वर्ष में जैसा एक अलग से इन्वॉल्वमेंट चल रहा है, लेकिन हमेशा सुरेश जी मतलब फ्री ऑफ रिलीजियस समझिए उस पे काम करते हैं। इससे पहले वो IIHM में एक प्रोग्राम किया था सभी धर्म के लोगों को एक साथ जोड़ के एक प्लेटफॉर्म पे, अभी बहुत कम लोग हैं इस थॉट के है, बस सुरेश जी का मैं बहुत तहे दिल से उनका शुक्रिया अदा करता हूँ, नमन भी करता हूँ। हमेशा ऐसे लोग पूरे वर्ल्ड में तब तक रहेंगे तब तक इंसानियत जिंदा रहेगा, क्योंकि इंसानियत को जिंदा रखने का काम हम लोगों को करना है, पॉलिटिकल को अपने पावर के लिए ही वो लोग पब्लिक को डिविजन कर रहे हैं, उन लोगों के किसी से कोई मतलब नहीं है, बट हम लोगों का काम है कि इंसानियत को सबसे आगे रखना है, यही काम हम लोग को ऑल इंडिया मीडियो इन बोर्ड, बट हम लोग को ऑल इंडिया मीडियो इन बोर्ड नाम जो लोग समझते हैं कि एक रिलीजियस ऑर्गेनाइजेशन है, बट हम लोग का रिलीजियस फ्री है, कोई भी धर्म के लोग हम लोग के साथ मिलकर काम हो के एक साथ खड़े होकर काम कर सकते हैं, हम लोग फूड पे काम कर रहे हैं, एडुकेशन पे काम कर रहे हैं, स्पोर्ट्स के ऊपर भी काम कर रहे हैं, खासकर आप दार्जिलिंग और सिलीगुड़ी में जाएंगे तो आपको रोना आ जाएगा, बहुत गरीबी है उधर पहाड़ी इलाका जो दिखता है, दार्जिलिंग बहुत खूबसूरत जगह है रियली बहुत खूबसूरत है, जब कालिम्पोंग में चल जाए कर्सन में चल जाएंगे वहाँ बहुत गरीबी है, जितना आप अंदर जाएंगे ना वहाँ ज्यादा गरीबी है, पर हम लोगों को उसको दूर करने के बारे में सोचते हैं, हम लोग चाह रहे हैं कि हम लोग एक बहुत बड़ा एक स्कूल खोले जहाँ पे हर कोई आगे पढ़े, ये हम लोग का सबसे बड़ा टारगेट है, ठीक है। अगर कोई भी अगर हम लोगों का सहयोग करना चाहते हैं इसमें बैठ के आकर कांधे से कांधा मिलाकर अगर हम लोग कोई भी अगर लैंड प्रोवाइड करें हमारे ऑर्गेनाइजेशन को तो हम लोग एक बहुत बड़े स्कूल में आगे बढ़ना है, ये हम लोग का सबसे बड़ा टारगेट है, क्योंकि एजुकेशन और हेल्थ ये दो जितना कॉस्टली, आज के डेट में एक अच्छा एजुकेशन को बहुत ज्यादा कॉस्टली है, ठीक है, जो सबको पढ़ाना गरीब आदमी को पॉसिबल नहीं है, हेल्थ लग्जरी हॉस्पिटल में सबको एडमिट करना पॉसिबल नहीं, हम लोग का दो टारगेट है, हम लोग बहुत जल्दी जगह जगह में एक मतलब बहुत सा पैथोलॉजी है इंस्टीट्यूट है, ठीक है, जिससे हम लोग का टाइप है, हम लोग हर जगह भी कम पैसा में आपको जैसे आपको किसी को ब्लड शुगर टेस्ट करवाना है किसी को हॉस्पिटल में एडमिट करने से लेकर हर भी हम लोग सहयोग करेंगे, तो डॉक्टर सुरेश अग्रवाल जी के पास फॉर्म भी रहेगा सभी हम लोग लाकर दे जाएंगे, आप फॉर्म ले जाकर हॉस्पिटल में सिर्फ सबमिट करेंगे आपको रिस्पॉन्स मिलेगा, ये हम लोग का मतलब सारे एक मतलब बेनिफिट मिलना चाहिए, जो गरीब आदमी भी एक अच्छा हॉस्पिटल में एडमिट करे और उसको कम पैसे में उनका ट्रीटमेंट। थैंक यू डॉक्टर सुरेश अग्रवाल जी, अस्सलाम वालेकुम, नमस्कार, जय हिंद। वालेकुम सलाम, थैंक यू सो मच, थैंक यू सो मच। अजय जी का सहयोग हमें सबसे में मिलता है और अचानक अचानक उनका दर्शन हो जाता है कई बार, बहुत अच्छा लगता है देख करके आपको, आपके कार्यों को जब मैं देखता हूँ फेसबुक के माध्यम से, वी आर गेटिंग ऑलवेज इंस्पायर्ड बाय योर वर्क्स, थैंक यू सो मच फॉर ऑल योर कोऑपरेशन। नाउ वी हैव अमंगस्ट अस अजंता जी एंड नंदिता पाठक जी, वी वुड लाइक टू ऑनर देम ऑल्सो, डॉक्टर नंदिता चक्रवर्ती प्लीज कम फॉरवर्ड। अजय जी आप भी आ जाइए एक बार साथ में, हमारे बीच परवेज जी अभी आइए, आना तो पड़ेगा आपको, कर लीजिए और अजंता जी के ताली में मंजू सिंह। गुड, चा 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 चा, गुड, नेक्स्ट वन नंदिता पाठक जी, हमें सुसुम वर्क जी, एक बार एक बार जी,
थैंक यू सो मच, थैंक यू, सो ऑनर टू हैव यू ऑल हियर. सबसे पहले मैं डॉक्टर सर को इस कार्यक्रम के लिए बहुत सर पिछले वक्त भी मैं आई थी और कोविड में थोड़ा ये हो गया और मैं यहाँ रहती नहीं हूँ ज्यादा, लेकिन जब भी रहती हूँ डॉक्टर सर का कोई भी इंप्रेशन नहीं छोड़ती नहीं हूँ, ये शायद डॉक्टर सर खुद मानेंगे. और जो आंख मूंदने का बात आप बोल रहे थे डॉक्टर सर, जो अचानक आंख मूंदना नहीं चाहिए या फिर उसके लिए आप लोग बहुत देर से बहुत सिंसियरली इस प्रोग्राम को देख रहे, तो थोड़ा हंसी मजाक भी चाहिए. तो इसके लिए छोटा सा कहानी अगर डॉक्टर सर इजाजत दे तो मैं बताती हूँ. एक म्यूजिशियंस ने, एक सिंगर ने अपना बैठ के गाना गा रहे आंख मूंद कर. अब दो घंटा जैसे गाना खत्म हुआ, जब उन्होंने आंख खोली तो देखा सामने कोई नहीं है, पूरा भरा हुआ हल एम्प्टी हो गया है और तीन लोग बैठे. तो उसने मन में आपको सर्टिफिकेट मिलेगा जी यहाँ पर. तो फिर दो घंटा बाद जब उन्होंने आंख खोले तो देखे कोई इंसान नहीं है, तीन आदमी सामने बैठे. तो मन ही मन में उसको थोड़ा सा पहले दुख लगा कि क्या हुआ, म्यूजिक का प्यार नहीं है किसी को शायद. फिर उन्होंने बोल पॉजिटिव थिंकिंग की, ठीक है कोई बात नहीं, शायद यही तीनों लोग के असली म्यूजिक लिसनर है, बाकी सब बेकार थे इसलिए चले गए. फिर उन्होंने आंख मूंद लिया और अपना गाना स्टार्ट किया. फिर अचानक जैसे खोला तो देखा दो इंसान बैठे. तो बोले क्या हो गया, तीन से भी दो कैसे हो गया. तो वो फिर और आंख बंद नहीं किए, तब एक जन बोल रहे गलत फहमी कर रहे हैं, मैं बैठी हूँ बैठा हूँ इसीलिए वो जो माइक में आप गा रहे हैं वो माइक मेरा है और ये बगल में जो बैठे हैं वो आपके बाद आप प्रेजेंटेशन करने वाले हैं इसीलिए बैठे. तो जो है तालियां इस बात के लिए, अचानक आंख मूंदना नहीं चाहिए और खोलना भी नहीं चाहिए. थैंक यू सो मच डॉक्टर सर, थैंक यू सो मच फॉर नाइस स्टोरी, इट वाज रियली इंस्पायरिंग. ऐसा ही देखा गया, जब आप अच्छा काम करते हैं तो आपको लोग कम मिलते हैं, लेकिन अगर आपका काम अच्छा है आप आगे बढ़ते रहेंगे, कारवा आपके पीछे चलता रहेगा. तो काम में मन लगाइए, अपना काम कीजिए और काम करने के वक्त में ये मत सोचिए कि আমি যেটা করছি তাতে কতজন কতজন আসলো কতজন কি বললো দরকার নেই, আমার ভালো লাগছে আমি করছি. অনেকে আমাকে জিজ্ঞাসা করে কাছে আগে বন্ধুদের জানে জিজ্ঞাসা করতে যে আপনি কেন এগুলো করেন, আপনার তো খরচা হয় অনেক, ভালো লাগে আমার. এবার ভালো লাগার কোনো পরিভাষা নেই, অনেকে ভালো লাগে বলে সিনেমা দেখতে যায় হোটেলে খেতে যায় ততক্ষণ তাও তো করছে. তো এক আচ্ছা লাগনে কি বাত হতি, আচ্ছা জিসকো জো লাগে করে. ये मत सोचिए कि मेरे को कितने लोग साथ में चल रहे हैं, अगर आपका काम अच्छा है तो आपके साथ साथ लोग रहेंगे. थैंक यू सो मच, थैंक यू, थैंक यू. एंड वी वुड लाइक टू गिव द सर्टिफिकेट ऑफ पार्टिसिपेशन फॉर टुडेज प्रोग्राम टू ऑल ऑफ यू, प्लीज कलेक्ट योर सर्टिफिकेट. This is my card. You can call me for any business. Yeah, can you talk to me? How long will you go to Doctor sir, apna jab pain, jab pain nahi বন্ধ করে দিন.